اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا جرا گلو وی مدینائے تارا بڑوئی بھگوان پابے تارا نبی جیر شفاعت کٹھین حاشر میدان اللہ هم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا صلاة يا رسول الله عليكم سلام يا عليكم صلاة يا رسول الله سلام يا حبيب الله مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين مرحبا صلاة يا رسول سلام يا عليكم صلاة يا رسول الله سلام يا اللهم صل وسلم وبارك عليه وآله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته أجمعين شكرا الله پاک شكرا لك قرآن نيوت زبان کھلے وچو آواز پوڑی الحمد لله اور ایک بار شكرا لك قرآن جنن جو پروت دیگان عالم مهربانی کرے آج کے 2023 سالر জানুয়ারি মাসের 4 তারিখে 20 পৌষ 1439 বাংলায় রোজ বুধবারে আয়োজিত ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা দিন ব্রাহ্মণপাড়া থানা দিন একেবারে সদরস্থ বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরণে এবং মহা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই দীর্ঘভূমি জনাব জয়দল হোসেন খান সাহেবের বাড়ির ময়দানে আয়োজিত 12তম বার্ষিক ওয়াজ এবং দোয়া মাহফিলে দীর্ঘভূমি গাউসিয়া মোহাম্মদ সাইফুল খান শাহ দরবার শরীফের 12তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে আমাদেরকে আসার এই গভীর রাতে এখনো পর্যন্ত বসে থাকার যে সুযোগ যে তৌফিক আল্লাহ ইনায়াত করেছেন তার জন্য উচ্চ আওয়াজে জবান খুলে আর একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ ও সালাম সরকারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবীন রহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর হায়াতুন নবী জিন্দা নবী নবীদের নবী উম্মতের কান্ডারী নবী শাফাআতের কান্ডারী নবী হাউজে কাউসারের মালিক নবী আমার পেয়ারা নবী জির نوراني قدم مبارك شايم رب العالمين جن قبول کرن زبان کھلے پڑی آمین معزز مکرم ادوگر عجید بارتما برشیق وازبان دعا محفیل شمانت شباپتی صاحب جرب محمد جاید الحسن خان صاحب درگو بومی اسکر محفیل جنی پردھان آکرشن حشب تشریف انبن بنگلدش ایر بھیوشی پرشنگشی تو بکتتو اهل سنت والجماعت بولشتہ کنٹرشور حضرت مولانا شیخ سعدی عبداللہ صدق پوری بڑی چونکو ملا بیشش اکرشانی شبی جنی امر پور پور نورانی عرفانی تکرینی اشچن
پیر طریقت رہنمائے شریعت غازی حضرت مولانا الحاج مفتی محمد منیر الاسلام چودھوری مراد صاحب چنارگاٹ لطفیہ دربار شریفر برطمان گودنشین پیر صاحب اپستیت اسکر معافیلے امار پوروے نورانی عرفانی تقریب پیش کر اچھن مفتی جبائر حمد فاتحی بن حسینی شہب آلچانہ پیش کر اچھن مولانا انوار حسین اشرافی شہب آلچانہ پیش کر اچھن مولانا زاکر حسین سنی القادری صاحب پردانتی دیشے بے اسکر معافیلے جنی سپیشل گیسٹ چیشے بے آمنتری تو برامن پڑا اپزالہ پرشدر شمانی تو چیئرمن مہدو جناب الحاج ابو ظاہر شاہب بیشے شوتی تیشے بے بستیت روئے چھے جناب محمد جہیر الحق شاہب شو کرے بیشے شوتی تی برندو آروان اکر نام روئے چھے پرتک کے انتوری کتا شد شورن کرچی ریدوئے تھے کے اسٹیج اپستیت دیگار علماء کرم اترو علاقار ماننو گننو بیکتی برگو اما شمنے اپستیت دندار اماندار مسلمان متقی بھائرا پردار اڑالیر ماہ او بونیرا رستہ گھاٹ دکان پڑ تھے کے دور دورانتو تے کے پریتھیبیر بیبھینو پرانتو تے کے جارا ای مہورتے آمادر کے دیکھ چھین شکل کے ادشو کرے امی گناگر ارو ایک بار سلام پیش کرے اللہ چونہ پروبیش کر چھی السلام علیکم ورحمت اللہ وبرکاتہ معزز مکرم امی اللہ چونہ کرن نیوتے قرآن الكریم تھے کے سورہ بقرہ 177 نمبر آیت کریمہ تلاوت کرے چھے تب پورو آیت کریمہ تلاوت کرنی پرثم تھے کے کچھو آنگش تلاوت کرے چھے آیت کریمہ انیک بوڑو جو دی اپنا در دھر جو ہوئے چشتہ کربو پورو آیت کریمہ روپور بکت برا خد جننے ہوئی تبا منمون باب بن حضور آیت کریمہ سورہ بقرہ 177 نمبر آیت کریمہ تھی کہ کینوالو چنا کربن تر کارون ہلو امرا شفال ہوتے چاہی امرا کی ہوتے چاہی نا بیفال ہوتے چاہی کی ہوتے چاہی جو دی دنیا اور کازر کھترے بولن تاو شفال ہوتے چاہی پڑا شنر کھترے بولن تاو شفال ہوتے چاہی قبر ار زیبانے بولن تاو شفال ہوتے چاہی حشور ار مویدانے بولن تاو شفال ہوتے چاہی جاننتے جاوا جہنمے جاوار بیپارے ہو جو دی بولا ہوئے تیلے بول بین جاننتے گئے نیجے کے شفل کرتے چاہی ٹھیکی نہ بولے تو یہ شفل ہوتا کی بھاوے پابین کی کورے شفل ہو بین یہ فرمولہ دیوے کے دیوے اللہ شاڑے 1400 بسرہ کے دیئے رکھ اس کے قرآن شریف تھے کہ کوئی ایک فرمولہ دیکھیں دیوے کی بھاوے شفل ہو بین اپنا در کشٹ ہوئے جب ہے خراب لگ بے بھالو کرے دیل اوزار کرے ذکر قرآن جنن سکسا دی عبداللہ حضور اسے بھالو کرے مرشدی شنان جنن منر اسم مورد سعودری شب حضور اسے آمی آئیسی آمی نیلی امنا گرہ قرآن شریفت تک ادر کتا ہونا یا جائی اما در مدد قرآن چرچا خوب کوم قرآن شریف تک چرچا خوبی کوم امدر عالم جارا اچھین شبر پرتی امر بینی تو اونورد قرآن شریف کھولے انتو تا ایکٹ آیات ہلو جو دی بیکھا کرن ایکٹ آیات رو پر جو دی کتھا بولن آدھا گھنٹا کتھا بول لو امی بیشش کری مانوش کیسو شکتے بار بے ٹھیک کی نا بولن امرا جو دی اپنا در کسے قرآن شریف تے کے شب بیشوید دولیل گلو تولے دیتے بڑتا آیات مگستو کرتے نہ پارتے قرآن نیزے پڑتے نہ پارتے انتو تو آیات نمبٹا جو دی مگستو رکھتے بارتے ایکٹا وہابی ایکٹا سالافی ایکٹا اہل حدیث ایکٹا نو بیر دشمن ایشا نو بیر عزتے آگھات کرے اپنا شامنے کتھا بول لے اپنے تارے شدو دھومک دیا نا دولیل دیا وہ گھائل کرتے پارتے ٹھیک کی نا بولے کہ تو دکھر بیشے ہو امرو زیمون چائی حضور رو اما در کے تیمون دے عالم را اتن تو گروت پرنو بھومی کے بان دائیت تو پالن کر چھے تب اپنا در چاہی دا جو دی اونا در کے آگے تھے کے زانا ہے دن حضور امرو تو تفسیر شن بو قرآن شریف تھے کے شن بو تیلے دیکھ بین استے استے شما زے
قرآن الكريم نيدشنا مطابق پوری برتناش بے ٹھیک نا بولے تو قطع نا بڑائی شرشوری آلچانا ڈھوکے جائی آس کے آلچانا بیشوئے ہونا واز شروع کرلم نا اہونی پروشن دیا دینا ہاں اچھا ایٹو زانا جان با ہمار شمپور کے آمی مافیل پروشنو تو دینا دیکھ سو نی واش شروع آن راگے پروشنو ڈکے دی سو اچھا ویٹ ایکارون آمی مافیل پروشنو تو دینا تیلے واش کو تم دینا تو زاز زار مطور تا بامحر ڈکے دلوار اچھا زاک تو بو دیسے گلی زارا دیسے تارال مدد اچھا گلی فور دیکھمو شوزو گلی اتت دیمو نا ہوئی لے نائی گلی آن لائن اتت دیمو نا گلی آف لائن اتت دیمو معزز مکر را اس کے رارا چونر بیشے ہلو کی بھابے شفال ہوا جائے کی ہوا جائے اس شفلو تار فرمولا تا اللہ نیجے دیسے اس شفلو تار کتھا گلو جو دین تولے آنی اٹھے آشے اما در مدد اما در نیجے در انہیں گلو خاسیو تر بیرود دے جائے انہیں گلو کاز اما در کے چھرے دیتے ہو بے انہیں گلو کاز اما در کے گروہن کرتے ہو بے जदि आमार निजेर बिरुद्धे आल्लार कोनो कथा आशे आमी कि तार बिरोधिता करब ना परिवर्तन हब माशाल्लाह निजे के शुद्रे निब आल्लाह तौफिक दान करे मोहब्बते बोलें आल्लाह ताला सूरा बकरार 177 नम्बर आयाते बोलें बिस्मिल्लाहिर रहमानिर रहीम ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين رب العزة رب العالمين سورة بقرة 177 نمبر آيات المدبول ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب بندر او بندر پرو دیکھے مغفرانو پشچیم دیکھے مغفرانو ٹائی نیکامول رجرنو جو تشتنو ایتا نیکامول نوے نیکامول نوے نیکامول نوے کیا نو بلن کارون ٹاکی ایک اتھا تا بولار کارون ہلو ایہو دیرا مسجد اقصا کے قبلہ من تو تو بے مسجد اقصا چوتر دیکھرے قبلہ من تو نا خودار کعبہ بیت اللہ شریف رے امرا قبلہ منی اما در قبلہ ہلو بیت اللہ شریف بنگلادیش دیکھے بیت اللہ شریف پشچیم دیکھے زر کرنے اما در کعبہ ہلو پشچیمی अबर बैतुल्ला शरीफेर पश्चिम पाशे जादेर बाड़ी तादेर थेके बैतुल्ला शरीफ पूर्व दिके तादेर किबला हलो पूर्व दिके बैतुल्ला शरीफ थेके जादेर बाड़ी दक्षिणे तादेर किबला उत्तर दिके बैतुल्ला शरीफ थेके जादेर बाड़ी उत्तरे तादेर किबला दक्षिण दिके प्रमाण होया गेलो
আমরা মুসলমান বাইতুল্লাহ শরীফ আমাদের কিবলা সেটার ডানে হোক বামে হোক সামনে হোক পিছনে হোক উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে যেদিকেই হোক না কেন সব দিকই আমরা মুসলমান কিবলা হিসাবে মানি কিবলা সামনে পেলে সব দিক থেকে কিবলামুখী হয়ে আমরা আল্লাহর ইবাদতে দাঁড়াই কথা বলেন ঠিক কিনা কিন্তু আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের আগমন মোবারকের পরে নবীজি যখন দ্বীনের দাওয়াত মক্কা মুআজ্জামার মানুষদের মাঝে প্রচার করতে লাগলেন ইহুদিরা আশ্চর্য হয়ে গেল খ্রিস্টানেরা আশ্চর্য হয়ে গেল ইহুদিরা ভাবছিল তাদের বংশের মধ্যে আমার নবীর আগমন হবে খ্রিস্টানেরা ভাবছিল তাদের জাতের মধ্যে আমার নবীর আগমন হবে কিন্তু ইহুদিরা দেখে আমার নবী ইহুদি জাতিতে আসেন নাই খ্রিস্টানরা দেখে আমার নবীর আগমন খ্রিস্টান জাতিতে হয় নাই আমার নবী আগমন করেছেন হযরতে বাবা আব্দুল্লাহ হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে নবীজির দাদা নবীজির বাবা নবীজির আম্মা জান নবীজির নানা এরা সবাই ছিল মিল্লাতে হানিফ মিল্লাতে ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো মিল্লাত মোতাবেক প্রত্যেকে ছিলেন মুসলমান চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ ইহুদিদের ভিতরে হিংসা জেগে গেল খ্রিস্টানদের ভিতরেও হিংসা জেগে গেল কেননা ইহুদিদের আলেমরা খ্রিস্টানদের পোপেরা পাদ্রীরা তারা ইঞ্জিল কিতাবে ইহুদিরা তাওরাত কিতাবে আমার নবীর প্রশংসা যেই পরিমাণে দেখেছে আমার আল্লাহ নিজে তাওরাত কিতাবে আমার নূর নবীজির যেই প্রশংসা করেছেন আমার আল্লাহ ইঞ্জিল কিতাবে আমার নূর নবীর যেই প্রশংসা করেছেন ইহুদি আলেমরা খ্রিস্টান পাদ্রীরা ভয় পাওয়া গেল এই নবী নিজের নবুয়ত মোবারক যদি প্রতিষ্ঠা করতে পারে তাইলে মক্কার মানুষ না গোটা পৃথিবীর মানুষ ইহুদিদেরকে সাইরা মুসলমান হইয়া যাবে সুবহান এই জন্য তারা তাওরাত থেকে আমার নবীর প্রশংসার কথাগুলি গোপন করতে লাগলো চোরের দল চোর এদের কথা আমার রব্বুল ইজ্জত এই সূরা বাকারার এই সূরা বাকারায় আমার আল্লাহ এদের কথা ক্লিয়ারলি বর্ণনা করে দিয়েছেন আমার রব্বুল আলামিন বলেন এই বেয়াদবেরা তারা আমি আল্লাহর ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ মা আনজালাল্লাহ আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মাল মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তারার সূরি আল্লাহ ধরছে রব্বুল ইজ্জত বলেন আমি আল্লাহ তাওরাত কিতাব ইনজিল কিতাবে যা নাযিল করেছি সেখান থেকে যারা চুরি করেছে গোপন করেছে কি গোপন করলো আমার নবীর মান আমার নবীর মর্যাদা আমার নবীর সম্মান আমার নবীর প্রশংসা আমার আল্লাহ যে তাওরাতে করছে ইহুদিরা তাওরাত থেকে আমার নবীর প্রশংসার আয়াতগুলি সরিয়ে ফেলছে খ্রিস্টানেরা ইনজিল কিতাব থেকে আমার নবীর প্রশংসার আয়াতগুলি সরিয়ে ফেলছে আমার নবী রহমাতুল্লিল আলামিন মক্কা মুআজ্জামায় থাকা অবস্থায় বাইতুল্লাহ শরীফের দিকে ফিরেই নামাজ পড়তেন মদিনা মুনাওয়ারায় যখন হিজরত করলেন আল্লাহ নির্দেশ দিলেন হুজুর আপনি মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়েন কেননা ইহুদিরা প্রবাকান্ডা ছড়াবে বলবে আমাদের কাবাকে কলঙ্কিত করার জন্য মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ এসেছে ওনার উদ্দেশ্য হলো বাইতুল্লাহ শরীফরে কাবা বানানো মসজিদে আকসারে কাবা ডিনাই করা মানুষকে সেখান থেকে উল্টা দিকে ঘুরিয়ে দেওয়া এই ধরনের চক্রান্ত প্রবাকান্ডা ইহুদিরা করতে পারে নবী গো ওরা যেন না করতে পারে আপনি এই জন্য মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেন আমার নবীজি ষোলো মাস প্রায় সতেরো মাস ষোলো মাসের বেশি পুরোপুরি সতেরো মাসের কিছুদিন কম আমার নবীজি
মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়লেন অবশেষে মসজিদে কিবলাতাইন মদিনা মুনাওয়ারায় ওই জায়গায় যায় আমার নবীজি একদিন আসরের নামাজে দাঁড়াইছেন দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছাইড়া দিয়েছেন মনে মনে ভাবতেছেন কত দিন হইল বাইতুল্লাহ শরীফের দিকে ফিরে আমার জন্মভূমির দিকে ফিরে নামাজ আদায় করি না চিন্তাটা করে চক্ষু মোবারকের পানি মোবারক টলটল করতেছে আসরের নামাজের দুই রাকাত নামাজ আদায় করেছেন নবীজি ইমাম বাকি দুই রাকাত পড়ার আগেই আল্লাহ ওহী নাযিল করলেন ফালানুয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদহা হুজুর কান্দেন না যেই দিকে রেখা বাবা নাইলে আপনি খুশি হইবেন বাকি দুই রাকাত নামাজ ওই দিকে ঘুরে আদায় করে সুবহানাল্লাহ ওই মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন ইহুদিরা মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়ত মসজিদে আকসারে কাবা মানত তবে মসজিদে আকসার সব দিকে রে কাবা মানত না ইহুদিরা মসজিদে আকসার পশ্চিম দিকে রে কাবা মানত শুধু পশ্চিম পাশ খ্রিস্টানেরা মসজিদে আকসার পূর্ব পাশে রে কাবা মানত দুইজনের দুই পাশ ইহুদিরা কইতো আমাদের কাবা তোমাদের না খ্রিস্টানেরা কইতো আমাদের কাবা তোমাদের না মুসলমান একজনে কয় কেমনে তোমার কাবা তার কাবা দুইজনের তো একই কাবা তোমরা তো মসজিদে আকসারে কাবা মানো বলে জিনা জিনা আমি খ্রিস্টান আমার কাবা হলো মসজিদে আকসার পূর্ব দিক আর ইহুদি কয় আমি ইহুদি আমার কাবা হলো মসজিদে আকসার পশ্চিম দিক মুসলমানে কয় তাইলে তোমরা কেমনে ইবাদত করো দুইজনে কয় আমরা কাবার দিকে মুখ ফিরাইলে আমাদের ইবাদত হয়ে যায় নেক আমল হয়ে যায় নেক কাজ হয়ে যায় মুসলমানে আমার নবীজি দরবারে লয়ে গেছে কয় চলো দেখি দয়াল নবী কি বলে জোরে কর না সুবহানাল্লাহ নবীজি দরবারে নিয়া সাহাবী রাসূল বললেন হুজুর এই লোক কি বলে নবী মুসকিয়া জি দিয়া বলেন কি বলে কয় হুজুর তে কয় তার কাবা বেলে মসজিদে আকসার পূর্ব দিক তে কয় তার কাবা বেলে মসজিদে আকসার পশ্চিম দিক হেরা বেলে হেদিকে মুখ ফিরাইলেই চলে আর বেলে কিছু করণ লাগে না এখন নামাজ বলে কাবা এই মসজিদে আকসার দিকে মুখ ফিরানো খ্রিস্টানে মসজিদে আকসার পূর্ব পাশের দিকে মুখ ফিরায় ইহুদি মসজিদে আকসার পশ্চিম পাশের দিকে মুখ ফিরায় আমার নবী রহমাতুল্লিল আলামিন চুপ করে রইলেন আমার আল্লাহ ওহী নাযিল করে আল্লাহ বলেন লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব হুজুর স্পষ্ট ক্লিয়ারলি ইহুদি এবং খ্রিস্টানদেরকে জানাইয়া দেন পূর্ব দিকে মুখ করা পশ্চিম দিকে মুখ করা নেক আমল ইবাদত নয় নেক আমল ইবাদত নয় ওয়ালাকিন্নাল বিররু বরং নেক আমল হলো সুবহানাল্লাহ পূর্ব দিকে মুখ করা পশ্চিম দিকে মুখ করা ইবাদত নয় আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল বিররু বরং নেক আমল হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির প্রথম নেক আমল হলো আমি আল্লাহর উপর ঈমান আনা জোরে কর না সুবহানাল্লাহ আল্লাহর উপর আমাদের ঈমান আসেনি জোরে বলেন আসেনি আরো জোরে বলেন আসেনি আল্লাহ কয়জন আল্লাহর কোন শরীক আল্লাহ কারো মুখাপেক্ষী আল্লাহ কাউরে জন্ম দেয় আল্লাহ কারোর থেকে জন্ম নেয় সমস্ত রিজিকের মালিক কে আমাদেরকে সুস্থ রাখেন কে এ জমিনের মালিক কে আমাদের হায়াত দাতা কে আমাদের মৌত দিবেন কে মৃত্যুর পর আবার পুনরায় জিন্দা করবেন কে হাশরের ময়দানে বিচার করবে কে জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন কে
ওমিয়া কথা বলেন না কে আল্লাহ বলতে কষ্ট লাগে আল্লাহ বলতে কষ্ট লাগে মুসলমানের 18000 মখলুকাতের মধ্যে আপনারে আমারে শ্রেষ্ঠ মখলুকাত বানাইছে কে বাকি 17999টা মখলুকাত কেন বানাইছে জানেন নি কি লিগে বানাইছে আমাদের খেদমতের জন্য আল্লাহু আকবার শুধু আমাদের উপকারের জন্য বাকি 17999 রকমের মখলুকাত আল্লাহ বানাইছে আল্লাহু আকবার কোন না আল্লাহর ওয়ালিরা মুফাসসিরিন কিরামেরা মুহাদ্দিসিন কিরামেরা বলেন আশরাফুল মখলুকাত মানবজাতির খেদমতে আপনারা মনে করেন একটা পৃথিবী আল্লাহ বানাইছে আল্লাহর ওয়ালিদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন আল্লাহ 80000 জগৎ বানাইছে 80000 জগতের মধ্যে মানবজাতি শ্রেষ্ঠ কত মর্যাদা আল্লাহ দিয়েছে মুসলমানের আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে আল্লাহর আগে কেহ নাই আল্লাহর পরে কেহ নাই আল্লাহ সম্পর্কে কোন প্রশ্ন তোলার সুযোগ আমাদের আপনাদের এলাকায় আহলে হাদিস আছে নি আহলে হাদিস না থাকলে তো বালা আর যদি থাকে তাহলে এদের ব্যাপারে একটা কথা কই হ্যাঁ শুনেন কারণ ওয়াজ তো আর খালি আপনারা শুনবেন তা নাই তো ক্যামেরাতে রেকর্ড হইতেছে না সারা পৃথিবীর থেকে শুনবো ওই মামুর ভূতেরা শুনবো ওরাও শুনবো শুননে যান রব্বুল ইজ্জত বলেন ولكن البر برون برون نكامل هلو من آمن بالله زي بكتي امي الله روبر ايمان الله اتا هلو شاب تك بڑو نكامل اهل حدیث زرا سے تارا بولے الله را کارا سے زورے کن امار الله کی کنو آکارا سے কুরআন শরীফ থেকে দলিল দেয় আল্লাহ আমার নবীজির বলছেন ইয়াজুল্লাহ ফাওকা আইদিহিম বাবলা গাছের নিচে যারা আপনার হাতে বায়াত গ্রহণ করেছে গো নবী আপনার হাতে যারা হাত রেখেছে আপনার হাতের উপর আমি আল্লাহর কুদরতের হাত ছিল সুবহানাল্লাহ আহলে হাদিসের বেয়াদবেরা কয় এই তো আল্লাহর হাত আছে ইফাদান দামারে কেমনে বুঝামু আরে বিয়া কল আল্লাহর হাত আছে দেখছতনি আল্লাহ বলছেন আমি নবীজির হাতের উপর আমার হাত রাখছি তার উপর সাহাবীর হাত দিছেন ওই হাত কেউ দেখছে তা আমার হাত আছে দেখা যায় আল্লাহর হাত দেখা যায় তুই বেক করলে কেমনে কো আল্লাহর আকার আছে যেটা দেখা যায় এটার আকার কি এইভাবে আপনাদেরকে হাত পা চোখ কান নাক অঙ্গ প্রত্যঙ্গের সব দলিল দিয়া এই ভদ্রলোক আপনাদেরকে বলবে দেখছেন নি আল্লাহর আকার আছে হাতও আছে পাও আছে নাকও আছে কানও আছে চোখও আছে জিহ্বাও আছে সব দেখাইব দেখাইব দেখছেন নি আল্লাহর আকার আছে আপনি তারে বলবেন শুনেন যুদ্ধকরণ শিক্ষা যান এগুলি হলো এমন অস্ত্র যে অস্ত্র না থাকলে ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব হবে শয়তানের দল ঈমান খাইয়া ফলাইবে কোন আলে হাদিস কোন বেয়াদব আয়েশা যদি আপনারে বলি রব্বুল আলামিনের আকার আছে আপনি বলবেন আল্লাহর ফ্যাট আছে খালি একটা দলিল দাও কি দলিল কি দলিল ফ্যাট ছাড়া বডি হয়নি ফ্যাট ছাড়া দেহ হয় ফ্যাট ছাড়া মানুষ হয় ফ্যাট ছাড়া আকার হবে যে আল্লাহ তুমি সব দেখাইবা পরে খালি আল্লাহর ফ্যাট আছে একটা দলিল দাও আল্লাহর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা আল্লাহ ফজিলত মর্যাদা মর্তবা বুঝানোর জন্য বিভিন্ন জায়গায় বর্ণনা করছে ওরা ওগুলি আইনা আল্লাহর আকার আছে এই ধরনের কথায় এই দলিল হিসেবে ব্যবহার করে তাহলে তাদেরকে প্রশ্ন করতে হবে যে তুমি একটা দলিল দাও যে কোরআনে আল্লাহ কইছে যে আল্লাহর ফ্যাট আছে কারণ ফ্যাট ছাড়া তো স্বয়ং সম্পূর্ণ আকার হবে না দেখাইতে পারতো না মনে থাকবো নি
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহর কোনো আকার আল্লাহ হলেন নিরাকার কথা বলেন ঠিক কিনা মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল ইজ্জত বলেন দুই নম্বরে ওয়ালিয়াউমিল আখির সর্বোত্তম নেক আমল হলো আখিরাত দিবসের উপর ঈমান রাখা আল্লাহু আকবার আখিরাত দিবস কিয়ামতের দিন বিচারের দিন কবর থেকে বিচারের দিন আমাদেরকে জিন্দা করবেন কে জোরে বলতে হবে কে ঈমান পরিশুদ্ধ করেন ঈমান ঠিক করেন ঈমানের ভেজাল দূর করেন মনোযোগ দেন বাবা কিয়ামতের ময়দানে কবর থেকে আবার জিন্দা আমাদেরকে করবেন কে জোরে বলেন না কে আল্লাহর পক্ষে সম্ভব নেই সম্ভব নেই অসম্ভব কিছু আছে কুরআনুল কারীমে 1450 বছর আগে আমার রব্বুল ইজ্জত ওয়াজ করে দিয়েছেন আল্লাহ বলেন ইন্না আল্লাহ আলা কুল্লি শাইইন কদীর 1450 বছর আগে আল্লাহ কয় এমন কোন ব্যাপার নাই যার উপর আমার ক্ষমতা নাই সমস্ত বিষয়ের উপর আমি আল্লাহ হলাম সর্বশক্তিমান জোরে কন্যা সুবহানাল্লাহ আখেরাত দিবসে কিয়ামতের ময়দানে বিচার করার জন্য কবর থেকে আমাদেরকে পুনরায় জীবিত করবেন কে হাশরের ময়দানে বিচারের সম্মুখীন আমাদেরকে করবেন কে ওই বিচারে যদি নাজাত পাইতে হয় নবীর সুপারিশ ছাড়া উপায় কেউ যদি বলে নবী ছাড়া জান্নাতে যাবে তার কথায় কোনো বাস্তবতা নাই এটা চাপাবাজি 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 কেন না আমার নবী রহমাতুল লিল আলামিন তিরমিজি শরীফের 3616 নম্বর হাদিসে মোবারকের মধ্যে বলেন শোনো শোনো রে কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা থাকবে আমি নবীজির হাতে সমস্ত নবী রাসূলরা আমি কদমের নিচে দাঁড়াবে আল্লাহু আকবার সাহাবীরা কয় নবী গো ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় দাঁড়াবেন সব নবীরা সব রাসূলরা আপনার কদম মোবারকের নিচে দাঁড়াবে হুজুর আপনি নবী কোথায় দাঁড়াবেন আমার নবী রহমাতুল্লিল আলামিন কয় আল্লাহর আরশে আযীমের ডান পাশে আমি দাঁড়াবো সুবহানাল্লাহ হাশরের ময়দান কি কায়েম হয়ে গেছে বুঝেন না হাশরের ময়দান কি কায়েম হয়ে গেছে তাহলে রেসপন্স করেন না কেন আপনারা সবাই যদি রেসপন্স করেন কথা যদি বলেন অনেক সুন্দর আওয়াজ হবে মানুষ কম ভেজাল কম যারা আছেন নিরেট জ্ঞানী মানুষ কিছু জ্ঞান হাসিল করে নিয়ে যান ইমানটা শুদ্ধ করে লয়ে যান ইমানে গাফালতি রাখলে চলতো না বাবা আমল কম হলে চলবো ইমান কম হলে চলতো না মা বন্ধের হায়েজ হইলে নামাজ মাফ করে কে আল্লাহ কিন্তু ইমান মাফ নাই ইমান মাফ নাই মা বোনেরা যদি কইবেন হায়েজ হইছে নামাজ যেহেতু মাফ এক মিনিটের লেগে ইমান থেকে হালাক হয়ে গেলাম ইমানটা রাইখা দিলাম আল্লাহ রাসূলের উপরেতে বিশ্বাস সরায় নিলাম এই এক মিনিটের ভিতরে যদি আজরাইল এসে হাজির হয় এই মা ঠিকানা জান্নাত না জাহান্নাম তাহলে বোঝা যায় আল্লাহর পক্ষ থেকে আমলের মাফ আছে ইমানের মাফ নাই ইমানের মাফ নাই ইমানের মাফ নাই আপনি মুসাফির হইছেন রমজান মাসে ফরজ রোজা অনেক দূরে গেছেন অনেক কষ্ট লেগে গেছে আল্লাহ আপনার সুযোগ দিছে চাইলে রোজাটা ভাঙতে পারো রমজানের পরে আবার এক রোজার বিনিময় এক রোজা আদায় করে দিস দিলে আমি তোরে মাফ করে দিমু আদায় হিসেবে কবুল করমু কেননা দুইজনের জন্য এই সুযোগ এক হইলো লম্বা সফর করে মুসাফির দ্বিতীয় হইলো যে ব্যক্তি অনেক বেশি রোগ আক্রান্ত অসুস্থ আবার আমার গ্যাস্ট্রিকের দোহাই দিয়ে রোজা ভাঙ্গ যেত না সারা বছর গ্যাস্ট্রিক থাকে না রোজার সময় এলে গ্যাস্ট্রিক সেরে এতে রোজা ভাঙ্গনের লেগে গ্যাস্ট্রিকের দোহাই দেয় খবরদার এমন অসুস্থতা যেই অসুস্থ অবস্থায় রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা আছে এই অবস্থায় আপনি রোজা ছাড়বেন ডায়াবেটিসের রোগীরা অনেক সময় রোজা রাখতে চায় না অথচ ডায়াবেটিক্সের মহা ঔষধ হইল রোজা পালন করা সুবহানাল্লাহ একজন ডাক্তারের লগে আলাপ করেন ভালো একজন ডাক্তারের সাথে আলোচনা করে বলে আমি যদি সারা বছর রোজা রাখি আমার ডায়াবেটিক্সের জন্য কি উপকার না ক্ষতি দেখবেন বলবো যেটা মহা উপকার হবে মুসলমানের আরে
আমার পিয়ারা নবীর উম্মতের আরে যেই কথাটা বলতেছিলাম বাবাজি ও মুসলমান মাঝে মাঝে ইমানদারের আমলে মাফ করছে কে মুসাফির হালতে আপনি জোহরের নামাজ পড়বেন চার রাকাত ফরজের জায়গায় দুই রাকাত পড়লে আপনার নামাজ হয়ে যাবে আসরের নামাজ চার রাকাত ফরজের জায়গায় দুই রাকাত পড়লে আপনার নামাজ হয়ে যাবে এশার নামাজ চার রাকাত ফরজের জায়গায় দুই রাকাত পড়লে আপনার নামাজ হয়ে যাবে মুসাফিরের ফজিলত পাবেন আল্লাহর কাছে যা দোয়া করবেন তাই পাবেন আল্লাহু আকবার কিন্তু বাবা রে ও মুসলমান মুসাফির অবস্থায় ফরজ নামাজ অর্ধেক কিন্তু ঈমান পূর্ণ ঈমান অর্ধেক করা যাবে ঈমান অর্ধেক করা যাবে ঈমান পরিশুদ্ধ করেন মুসলমানের ঈমান নষ্ট করার জন্য নবীর ব্যাপারে একটা বাজে আকীদা অন্তরে ঢুকাইয়া দেওয়া যথেষ্ট ঠিক কি না বাতিলেরা বেঈমানেরা বেঈমানের দলেরা ওয়াহাবিরা সালাফিরা এ শয়তানের দলেরা এই কাজটাই করতেছে মুসলমানের অন্তরে নবী সম্পর্কে বিভ্রান্তি ঢুকাইয়া দিতেছে কিছুদিন আগে দেখলাম আমাদের দেশে একজন মৌলবী সাহেব এটার নাম কি হাবিব বিন কি জানি আরিফ বিন হাবিব আরিফ বিন হাবিব সাহেব উনি কোরআন শরীফ দেখায় দেখায় দলে দিতেছে এই যে দেখেন এই যে দেখেন কি দেখবো যে আল্লাহ নবী জুড়ে বলছে হুজুর আপনি বলেন আমি এলমে গায়েব জানি না নবীজিরে কোরআন শরীফ দেখে দেখে বলছে এই যে দেখেন আল্লাহ বলছে হুজুর আপনি বলেন আমি এলমে গায়েব জানি না আচ্ছা বাবা কেয়ামতের ময়দান কি বাস্তবায়ন হয়ে গেছে কথা বলেন হয়ে গেছে কেয়ামতের ময়দান কে কোথায় থাকবে আপনি বলতে পারবেন আমরা নিজের থেকে বলতে পারবো কিন্তু আমার নবী 1450 বছর আগে বলেছেন আমার নবী বলেন আমি থাকবো আরশে আজিমের ডান পাশে আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা আমি নবীর কদম মোবারকের নিচে সমস্ত নবী এবং রসূলরা দাঁড়াবে জোরে কর না সুবহানাল্লাহ আমার দাওয়াত দিস কিন্তু আনতে পারে নাই আজকে ফাইয়াতে আসমানে ঠান্ডা ভাই বিল্লালে তারা মোহাব্বত করিয়েন এগুলি হচ্ছে সন্ন্যতের জন্য নিবেদিত প্রাণ এই যে মাস্টার সাহেব আছে এই আলেমরা আছে প্রত্যেকে বিশেষ করে তে মাইকিং টাইকিং সিএনজি চালায় মাইকিং করে তার তো নিজের ফ্যাটের দান্দায় থাকার কথা কিন্তু তে সন্ন্যতের জন্য ওই কাইল গবেল মাইকিং আছে গলাটা যে বাঙ্গা বাংছে বোঝা যায় যে আমরা তো বেশি ওয়াজ হাতে করে সারাদিন তো আমরা তো 2 ঘন্টা 3 ঘন্টা করে যাই সে তো সারাদিনই মাইকিং করার লাগে তো দোয়া করেন ফাঁকলায় যেহেতু আনছে তো চিন্তা করলাম যে 4 বছর আগে দাওয়াত দিয়ে যখন 4 বছর পরে আইসি তাহলে আপনার ঘরে এমন কিছু জিনিস দিয়ে যাবো যেটা নিরেট নির্ভেজাল আপনাদের কি কষ্ট হয়ে যাচ্ছে কোরআন শরীফ থেকে কথা বলছি কষ্ট হয়ে যাচ্ছে আচ্ছা আরিফ বিন হাবিব এই ভদ্রলোকের নাম নিলে ওনার ভক্তবৃন্দ যারা আছে তারা আবার বলে যে এই তো হুজুরে গীবত করা শুরু করছে আচ্ছা ভাই কেউ যদি এমন কথা বলেন আমি তার বিবেকের কাছে একটা প্রশ্ন করি আপনার হুজুর আমার রসুলের বিরুদ্ধে কথা বলছে নবী আগে না হুজুর আগে হুজুর না হইলেও চলবো নবী না হইলে চলতো নবী না হইলে চলতো নবীর উপর ইমান না থাকলে চলতো হুজুরের উপরে বিশ্বাস না থাকলেও সারবো হুজুরের সাথে সম্পর্ক না থাকলেও চলবো কিন্তু নবীর সাথে সম্পর্ক না থাকলে চলবে নবী ছাড়া আজান হয় না নবী ছাড়া একামত হয় না নবী ছাড়া নামাজ হয় না ঠিক কিনা বলেন ওরে নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে আশেকের টেনে নবী নিবেন বুকে
আশিকের টেনে নবী নিবেন বুকে সাধ মিটে না রওজা দেখে রওজা দেখে রওজা দেখে সাধ মিটে না রওজা দেখে রওজা দেখে কি উপমা দিব আমি আমার মুখে কি উপমা দিব আমি আমার মুখে সাধ মিটে না রওজা দেখে রওজা দেখে সাধ মিটে না মারহাবা কর ছোট্ট একটু কইলাম আর কি নবী ছাড়া চলবে তো ভাই তুমি তোমার হুজুরের পক্ষ নাও নবীর পক্ষ নিতে পারো না কেন তুমি আগে নবীর পক্ষ নিবা যেই আলেম নবীর পক্ষে তুমি তার পক্ষ নিবা তাইলে সেনা তুমি মরলেও এই জন্য তোমার জীবন গেলেও তুমি শাহাদাতের মর্যাদা পাইবা ঠিক কিনা বলে তুমি আছো তোমার হুজুর লয়ে হ্যাঁ আমার হুজুর এত সুন্দর ওয়াজ করে হুজুরের বিরুদ্ধে ওয়াজ করলেন আরে তোর হুজুর যে ভিত্তি দিয়ে হচ্ছে রয়েছে তোর খবর আসেনি তোর হুজুরের বাইরে দিয়ে ফিটফাট ভিতরে দিয়ে সদর ঘাট ঠিক কিনা বলেন তোমার হুজুর কয় বেলা নবী এলমে গায়েব জানে না তো আমার ভাই তোমার আমি জিজ্ঞেস করি কেয়ামতের ময়দান কি বাস্তবায়ন হয়ে গেছে কেয়ামতের ময়দানে কে কোথায় দাঁড়াবেন আপনি কোথায় থাকবেন আমি কোথায় থাকবো আমরা জানি বলেন আমরা জানি জানি না কিন্তু আমার নবী জানেন তিরমিজি শরীফের 3616 নম্বর হাদিসটা খুললেন নিজে পড়া তারপরে নবীর সম্পর্কে তোমার হুজুরের কথা মান্না আমার বিরুদ্ধে কথা কইস ঠিক কিনা বলেন আমি আজীবন উচিত কথা কইছি শয়তানের নাম ধরে শয়তান সিনাইয়া দিছি ভবিষ্যতে যতদিন বাঁচবো ইবলিস সিনাইতেই থাকবো তোমরা বিরোধিতা করো গাড়ি ভাঙ দাওয়াত দিয়ে নিয়ে মাহফিলও মারতে চাও হামলা করো যাই করো না কেন নিঃশ্বাস আছে তো নবীর পক্ষে কথা চলবে নিঃশ্বাস আছে নবীর দুশমনদের বিরুদ্ধে হুঙ্কার চলবে তোমার হুজুরের কত বড় দুঃসাহস তোমার হুজুর এত বড় শিক্ষিত তোমার ভাই আমার ভাই তোমার হুজুরে তুমি জিজ্ঞেস করো হুজুর আপনি সূরা আলে ইমরানের 179 নম্বর আয়াতের ব্যাখ্যাটা একটু করেন চে হুনি আল্লাহ কি কইছে তো গুমনটা ফাঁসে যাবে আমি একটু কইয়ে দিই আপনার করে কেমন ভালো করে শুনে দিই যেহেতু ইমানের ব্যাপার আছে আখেরাত দিবসের উপরে সূরা আলে ইমরানে 179 নম্বর আয়াতে কারিমায় রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আমার পরওয়ারদিগার আলম বলেন জগৎবাসীরা রে ও দুনিয়াবাসীরা শোনো বিসমিল্লাহির রহমানির রহিম মা কানাল্লাহু লিয়াযা রল মা কানাল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিযাল খাবীসা মিনাত তাইয়িব ওয়ামা কানাল্লাহু লিয়ুতলিআকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মির রুসুলিহি মান ইয়াশা ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم آواز করে পড়েন سبحان الله وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন মা কানাল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিযাল খাবীসা মিনাত তাইয়িব আল্লাহ বলেন নবী গগন রহমাতুল লিল আলামিন
বিশ্ববাসীর খবর দেন সাহাবায়ে কেরামের ভিতরে মুনাফিক আছে মুনাফিক যে মুনাফিক সে সাহাবী না যিনি সাহাবী তিনি মুনাফিক না মনে রাখবনি কথা এটা আকীদার বিষয় খবরদার কোন সাহাবী মুনাফিক না কোন মুনাফিক সাহাবী না কাফেররা নবীজিকে দেখছে যেমন কোনো লাভ হয় নাই ঈমান না আনার কারণে মুনাফিকরা নবীর পিছনে নামাজ পড়ছে তেমন লাভ হয় নাই নবীর উপর পরিপূর্ণ ঈমান না আনার কারণে ঠিক কিনা বলে তাইলে ক্লিয়ার হয়ে গেল কোন সাহাবী মুনাফিক না কোন মুনাফিক সাহাবী না রব্বুল ইজ্জত মানে নবী গো সাহাবীদেরকে খবর দেন আমি আল্লাহর বর্ণনা আমি আল্লাহ মুসলমানদেরকে এমনি এমনি সাইরা দিতাম না কি করবেন গো আল্লাহ আল্লাহ বলেন সাহাবীদের মধ্যে খেল করেন সাহাবীদের মধ্যে ইয়ামিজাল খবীসা মিনাত তাইয়িব সাহাবায়ে কেরাম হলেন পবিত্র সাহাবায়ে কেরাম হলেন পবিত্র তাদের মধ্যে মুনাফিকরা হইল খবীস কি কি জোরে কন কি এই ব্রাহ্মণ পাড়ায় যদি কেউ কাউরে খবীস কয় এটা কি ভালো কথা না গালি আমরা গালাগাত কি গালি নি আমরা এলাকাত খবীস গালি আমরা তো সাতপুর সাতপুর আগে তো কুমিল্লাই আছিলাম ও অনশনা সাতপুর হইছি আমরা এদিকে মুরব্বীরা ফুলাফান অনেক সময় ধমক দিয়ে দূর খবীস মানে এটা ধমক দিয়ে বলে এটা ভালো কথা নয় খারাপ কথা হিসেবে বলে রব্বুল ইজ্জত আমানুর নবী রহমাতুল্লিল আলামিনের সামনে উপস্থিত সাহাবায়ে কেরামের মজলিস তাদের মধ্যে যারা মুনাফিক তাদেরকে আল্লাহ খবীস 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 বলে আল্লাহ উল্লেখ করলেন কারণটা কি কারণটা কি কারণটা কি আল্লাহ কয় আমি আল্লাহ মুসলমানদেরকে পবিত্রদেরকে খবীস থেকে আলাদা করবই করব করবই করব করবই করব যতক্ষণ পর্যন্ত মুমিন আর মুনাফিক আলাদা না হবে মুমিন মুনাফিককে মুনাফিক মুমিনকে যতক্ষণ পর্যন্ত না চিনবে আমি আল্লাহ তাদেরকে সাইরা দিব না মুসলমানকে ততক্ষণ পর্যন্ত মুনাফিকদের বিরুদ্ধে সাহায্য করতেই থাকবো জোরে কর না সুবহানাল্লাহ রব্বুল ইজ্জত তারপরে বলেন জগৎবাসীরা রে শোনো ওয়ামা কানাল্লাহু লিয়ুতনিয়াকুম আলাল গায়ব এ দুনিয়াবাসীরা রে গায়েবের আলেম তোমরা যদি মনে করো তোমাদের মতো সাধারণ মানুষের কাছে আমি আল্লাহ গায়েবের আলেম দিব এটা ভুল না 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 আমি কোন সাধারণ ব্যক্তির কাছে গায়েবের আলেম দেই না কার কাছে দেন যেহেতু আল্লাহ বললেন সাধারণদের কাছে সর্বসাধারণের কাছে ঢালাওভাবে সবার কাছে আমি আল্লাহ আলমে গায়েব দেই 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 তাহলে যেহেতু সর্বসাধারণের কাছে দেয় না বললেন পরে গিয়ে আল্লাহ কয় শোনো আমি কিছু কিছু ব্যক্তিদেরকে আমার এলমে গায়েব দেই আল্লাহ কারে দেন কারে দেন দলিল সূরা আলে ইমরান 179 নম্বর আয়াত সূরা আলে ইমরান 179 নম্বর আয়াত সূরা আলে ইমরান 179 নম্বর আয়াত আল্লাহ বলেন শুনেন সমস্ত বাতিলদের মুখের উপর জুতা পড়ে যখন কোরআন থেকে দলিল দেই তখন দলিল দিয়া না পারলে হামলা মামলা করার চেষ্টা করে যত কিছুই করো না কেন ঈমানদারকে ঠেকাইতে পারবি না ঠিক কি না বলে রব্বুল ইজ্জত বলেন আমি আল্লাহ ডালাওভাবে সর্বসাধারণের এলমে গায়েব দেই না কার দেন আল্লাহ কয় ওয়ালাকিন্নাল্লাহ ইয়াজতাবি মির রুসুলিহি মাইয়াশা আমি আল্লাহ যারে ইচ্ছা করি যেই রসুলকে মনোনীত করি আমি আল্লাহ আমার মনোনীত রসুলদেরকে আমার ইলমে গায়েব দান করি জোরে কোন সুবহানাল্লাহ মনোনীত রসুলদেরকে ইলমে গায়েব দেখে তাইলে এলমে গায়েব পাওয়ার জন্য যোগ্য রসুল লাগে রসুলদের যোগ্যতা লাগে আমার নবীর যোগ্যতা সমস্ত রসুলদের তুলনায় কম না বেশি
আমার রসূলের সমতুল্য যোগ্যতাবান কোন নবী আছে না আমার রসূলের সমতুল্য যোগ্যতাবান কোন রসূল আছে না তিরমিজি শরীফ 3616 নম্বর হাদিস নবী বলেন হাশরের ময়দানে আরশে আযীমের ডান পাশে আমি নবী প্রশংসার পতাকা লইয়া দাঁড়াবো আমার কদমের নিচে সমস্ত নবী এবং রসূলরা দাঁড়াবে তাইলে আমার নবীর কদম মোবারক যে জায়গায় সমস্ত নবীদের মাথা মোবারক সে জায়গায় জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহু আকবার আমার নবীজিকে এমন মর্যাদা বান বানাইলেন কে জোরে বলেন না কে আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল্লাহ বরং আমি আল্লাহ ইয়াজতাবীমির রুসুলিহি মাইয়াশা রসূলদের মধ্য থেকে যারে আমি মনোনীত করি আমার মনোনীত রসূলরে আমি আলমে গায়েব দান করি সুবহানাল্লাহ তাহলে আমার রসূলের থেকে শ্রেষ্ঠ মর্যাদাবান আর কোন রসূল না আমার রসূলের থেকে আল্লাহর কাছে বেশি মহব্বতের প্রেমের কোন রসূল না তাহলে আল্লাহ যদি কাউরে আলমে গায়েবের জন্য মনোনীত করেন যদি কোন একজন রসূলকেও আমার আল্লাহ আলমে গায়েব দেওয়ার জন্য মনোনীত করেন ওই একজন ব্যক্তি হবেন আমার দয়াল নবী কথা বলেন ঠিক কিনা আরো দলিল নেন হাফেজি কুরআন শরীফের 20 পারায় দ্বিতীয় পৃষ্ঠায় আমার রব্বুল ইজ্জত বলেন আসমানে এবং জমিনে যত আলেম আছে জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত আলেমের বর্ণনা আমি আল্লাহ কোরআনের মধ্যে করেছি সুবহানাল্লাহ সব আলেমের বর্ণনা আছে কোথায় সব আলেমের বর্ণনা আছে কোথায় আসমানের আলেম আছে কোথায় জমিনের আলেম আছে কোথায় জমিনের নিচে সাত জমিনের আলেম আছে কোথায় এ মিয়া বুঝলে জবাব দিয়েন তাইলে ঈমান শুদ্ধ হইব তাইলে বুঝবেন কি বলতাছি সাত জমিনের আলেম আছে কোথায় সাত আসমানের আলেম আছে কোথায় রব্বুল আলামিন সম্পর্কে পরিপূর্ণ আলেম আছে কোথায় তাহলে সমস্ত আলেম আছে কোথায় জাহিরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য গায়েব হাজার সমস্ত আলেম আছে কোথায় জোরে বলেন কোথায় জোরে বলেন কোথায় এইবার আমার নবীর কথা যদি বলি আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি হলাম রহমান আমি আমার হাবিবকে কোরআন শিখাইছি চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ কোরআনের আলেম আমার নবীর দান করছে কে কে দিয়েছেন কে দান করেছে কোরআনের আলেম আমার নবীর দান করলো আল্লাহ আবার কোরআনের ভিতরে সমস্ত আলেম আছে বর্ণনা কার জাহিরি বাতিনি সমস্ত আলেম আছে কোরআনে ঘোষণা কার আবার এই কোরআনের পরিপূর্ণ আলেম আমার নবীর অন্তরে আছে ঘোষণা কার তাহলে জাহিরি বাতিনি ইলমে গায়েব সহকারে যত ধরনের আলেম আছে সমস্ত আলেম আছে কোরআনে আর এই পুরোপুরি কোরআনের পরিপূর্ণ আলেম আছে আমার নবীর অন্তর মোবারকে আরো একবার প্রমাণ হইল আল্লাহর সৃষ্টিতে আল্লাহ এমন কোন আলেম বানায় নাই যে আলেম আমার নবীর অন্তরে দেয় নাই কথা কোন ঠিক কিনা বুঝলে অনেক কিছু না বুঝলে কিছুই না মানলে ইমান না মানলে আবু জাহেল গিরি ঠিক কিনা বলেন মানলে ইমান না মানলে আবু জাহেল গিরি তুমি যদি আবু জাহেল হইতে চাও হয়ে যাও গা আমার কিছু আসে যায় তবে দোয়া করি আল্লাহ তোমার হেদায়েত দে আমিন জোরে কোন আমিন তোমার হুজুর কইল কি কোরআন শরীফ দিয়ে দলিল দেয় বেয়াদব কোরআন শরীফ দিয়ে দলিল দেয় নবী এই যে দেখেন নবীর আল্লাহ কইছে হুজুর আপনি কোন আমি ইলমে গায়েব জানি না কেন বলছে নবীজির এই কথা বলতে বলছে এই কারণে যে হুজুর আপনি বলেন আমি নিজে নিজে ইলমে গায়েব জানি না আল্লাহ আমার ইলমে গায়েব জানাইছে আল্লাহ আমার ইলমে গায়েব জানায় সেইখান থেকে আমি ইলমে গায়েব জানি তোমাদেরকে বলি জোরে কর না সুবহানাল্লাহ আর হে বেয়াদব কোথায় লাগাই দিছে দেখেন
সমস্ত আলেম আল্লাহর তাম সৃষ্টি তাম আলেমের রহস্য জ্ঞানের রহস্য সব কিছু আছে কোথায় এই বর্ণনাটা দিছে কে আল্লাহ 20 পারা দ্বিতীয় পৃষ্ঠায় হাফেজে কোরআন শরীফ 20 পারা দ্বিতীয় পৃষ্ঠায় অন হেদিকে গেলে তোমার এদিকে আমার মূল আমরা যে সফলতা অর্জন করতে চাই টপিক থেকে হারিয়ে যাব তবে শুনেন এখানে একটা প্রশ্ন আছে হুজুর আল্লাহ হঠাৎ করে কেন বললো যে সবাই রে আল্লাহ এলমে গায়েব দেয় না আল্লাহর মনোনীত রাসূলদেরকে এলমে গায়েব দেয় এই কথাটা আল্লাহ হঠাৎ করে কেন বললেন বলার একটা কারণ আছে নি আছে নি কারণ শুনেন এখনকার সময় যেমন নবীর ইজ্জতে আঘাত করেন না বেয়াদব সিপাই সিপাই রন্ধ্রে রন্ধ্রে সমাজের মধ্যে আছে তখনকার সময় নবীজির জমানায় ছিল গরম লাগদেস নবী আমার রহমাতুল লিল আলামিন একদিন বয়ান করতেছেন ওয়াজ করতেছেন মনোযোগ পুরোপুরি নবীজি ওয়াজ করছেন মনোযোগ দিবেন নবীজি ওয়াজ করতে যায় আমার নবী বললেন আয়াতের তাফসিরে গেলে পাবেন আয়াতের ব্যাখ্যায় গেলে পাবেন হাদিসে মোবারক আমার নবী রহমাতুল লিল আলামিন ওয়াজ করার সময় সাহাবীদেরকে কয় ভাই মাস্টার সাহেব একটু গভীর মনোযোগ দিয়ে এ মুরব্বি নড়াচড়া বন্ধ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যারা কয় নবীর কাছে ইলমে গায়েব নাই আয়ে হায় হায় এই আয়াতের সূরা আলে ইমরানের 179 নম্বর আয়াতের তাফসিরটা দেখবেন ব্যাখ্যাটা দেখবেন নবী আমার রহমাতুল লিল আলামিন সাহাবা কেরামের সামনে আমার নবী ওয়াজ করতেছেন নবী বলেন সাহাবীরা রে আমার উম্মতেরা যখন আল্লাহ বানায় নাই আমার উম্মতদেরকে আল্লাহ যখন বানায় নাই আমার কোন উম্মত যখন জন্ম গ্রহণ করে নাই আমার উম্মতেরে আল্লাহ যখন সৃষ্টি করে নাই আমার উম্মতেরে যখন আল্লাহ কোন প্রকার জন্ম গ্রহণ করার সুযোগ দেয় নাই এক কথায় আমাদেরকে বানানোর আগে আমার নবী বলেন আমার রব্বুল ইজ্জত আমারে দয়া কইরা আমার উম্মত গুলার রূহ আমার উম্মত গুলোর শারীরিক অবয়ব আকৃতি কেমন হবে কে আমারে মানবো কে আমারে মানতো না কে আমার উপর ঈমান আনবো কে আমার উপর ঈমান আনতো না এই সমস্ত বিষয়গুলো আমার আল্লাহ আমার উম্মত সৃষ্টিরও আগে জন্মেরও আগে আমি আল্লাহরে রূহের আমি নবীরে রূহের জগতে আমার আল্লাহ দেখাইয়া দিছে জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহু আকবার নবীজি বলেন আদম নবীরে আল্লাহ বানায়া আদম নবীর আল্লাহ বানাইয়া আদম নবীর উম্মতদের মধ্যে কে আদম নবীর উপর ঈমান আনবো কে আদম নবীর উপর ঈমান আনতো না এই পুরোপুরি বিষয়গুলি আল্লাহ আদম নবীরে দেখায় দিছে সুবহানাল্লাহ কোন আদম নবীরে যেমন দেখাইছে আদম নবীরও লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ আমি নবী জিনেও দেখাইছে দেখাইছে আমার নবী এই বয়ান করলে সমস্ত সাহাবীরা খুশি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার ওয়ালহামদুলিল্লাহ বলে বলে সাহাবায়ে কেরাম শুকরিয়া আদায় করলেন কেন না সাহাবীরা বলেন আমার নবীরে আল্লাহ এত মর্যাদা দিছে আমাদেরকে বানানোর আগে আমাদেরকে জন্ম গ্রহণ করার সুযোগ পাওয়ার আগে আমার নবীর সামনে আমাদেরকে দেখাইয়া দিছে সাহাবীরা খুশি মুনাফিকের বাচ্চারা বেয়াদবের বেয়াদবেরা তারা নবীর ইজ্জতে আঘাত করার জন্য তারা ওখানে চিৎকার তারা ভিতরে ভিতরে কথা বলতে লাগলো তারা কথা বলে কে রে এখানে কথা বলে কে আমরা কি এনো ইত্রামি করতাম বুঝি কেন রে আমি কথা কইতেছি না বাবা কেউ কথা কইেন না আব্বা বাবা কথা কইেন আমি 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 কইছি তো আর করতো না আর করতো না ইশারাই কাফি কিছু আছে ইশারা দিলে কাফি আর করতো না কেউ কথা কইেন না কোরআন শরীফ থেকে কিছু কথা কইয়া যাই হায়াতে বাসি না না বাসি স্টেশন নাই
কিছু দলিল আদিল্লা দিয়া যায়, আমার এই কথাগুলোর মধ্যে কি একটাও ফাও কথা ফাউল কথা মনে হইছে? না, আজারে কথা নকশবন্দি কয় না। নকশবন্দি যদি আজারে ফাও ফাউল কথা কইতো তাহলে নকশবন্দিরে কবে বেড় দিয়া লাইতো, কবে বেড় দিয়া লাইতো নকশবন্দিরে? আজ পর্যন্ত কোনো মামুর ভূতে কোরআন হাদিস লইয়া সামনে খাড়াইতে পারে না কি লিগা? ও দাওয়াত দিয়া ষড়যন্ত্র করে দাওয়াত দেয়, গাড়ি ভাঙতো চায়, আক্রমণ করতো চায়, মেরে লাইতো চায় কি লিগা? যার ভিতরে দলিল নাই, হ্যাঁ লাড়ি লয় অস্ত্র লয় হত্যা করার চেষ্টা করে, ঠিক কিনা? তোমরা যতদিন নবীর ইজ্জতে আঘাত করবা ততদিন পর্যন্ত নবীর জবান থেকে বের হওয়া আল্লাহর কালাম কোরআনুল করিম দিয়ে ততদিন পর্যন্ত তোমাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা আল্লাহ 1450 বছর আগে দিয়ে গেছে। শুধু খোজন দরকার, বাইরকরণ দরকার, আর সাইজ করণ দরকার, ঠিক কিনা? আপনি গুলি করলে আহত হইয়া বাচ্চা যাইব, কিন্তু যদি দলিল দিয়া হিট করতে পারেন, যদি দলিল দিয়া তারে হতাইতে পারেন, হইলে মানন লাগবো নইলে শেষ, ঠিক কিনা বলেন? মানন ছাড়া অন্য কোন উপায় নাই। বুঝছেন? নবীজি যখন বললেন আমার উম্মত সৃষ্টিরও আগে, আমার উম্মতের জন্মেরও আগে, জন্মের খবরই নাই, সৃষ্টি করে নাই, জন্মাইব কইতিকা? নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন আমার উম্মত সৃষ্টিরও আগে, জন্মেরও আগে। আমি নবীরে আমার আল্লাহ আমার উম্মতের শরীর বডি সহ, সুবহানাল্লাহ, শরীর বডি আমরা কেমন হব আমাদের আকৃতি সহ নবীজির সামনে আমার আল্লাহ তুলে ধরেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষে সম্ভব নেই, সম্ভব নেই। আরিফ বিন হাবিব না এই ভদ্রলোকের আমি বলতে চাই, আমার ভাই, ওনার এমনি কথাবার্তা কিন্তু বেয়াদব না, এমনে খুব সুন্দর কথা কয়, অতএব তারও আমরা হিট করলাম না। তবে তার কাছে একটা প্রশ্ন রাখলাম, ভাই আমার নবীজি রুহের জগতে কি হয়েছে দুনিয়াতে এসে বলতেছেন, হাসরের ময়দানে কি হবে আমার নবী দুনিয়াতে বলে গেছেন, আপনিও তো রুহের জগতে আছিলেন, কনসে দেখি কি হয়েছিলাম না লাগে, কি ঠিক কিনা বাবু? আপনি তো ছিলেন রুহের জগতে, কি হয়েছিল বলেন না, হাসরের ময়দানে আপনার অবস্থা কি হবে বলেন দেখি, পারবো? আমার নবী পারবো নি? হায় হায় হায়, নবীজির হাদিস শরীফ খুঁজেন, নবী বলেন সর্বপ্রথম রওজা মোবারক থেকে হাশরের ময়দানে আমি নবীকে উঠানো হবে, আমাকে উঠানোর আগে জান্নাত থেকে সবুজ রঙের পোশাক আমি নবীজির রওজা মোবারকে পাঠানো হবে, সবুজ রঙের পোশাক মোবারক আমাকে পরাইয়া হাশরের ময়দানে উঠাইলে আমি সর্বপ্রথম উঠব, চতুর্দিকে তাকিয়ে দেখব কেউ নাই, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যাব, আল্লাহ আমার না দেখায় বুঝি আমার উম্মত সব জাহান্নামে দিয়ে দিছে। আল্লাহ বলবো হাবিব আপনারে দিয়ে আমি হাশরের ময়দানের উদ্বোধন করলাম, জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন নবীর বিরুদ্ধে কথা কও? এই কোন নবীর কামাল মে গায়েব জানে না, কারে বলো তুমি? তুমি কোরআন শরীফ দিয়া দলিল দাও নবী আলমে গায়েব জানে না, তো তোমার কাছে আমার একটা প্রশ্ন ভাই, আলিফ লাম মিম সূরা বাকারার প্রথম আয়াত, তিন অক্ষরে একটা আয়াত, তিন অক্ষরে এই আয়াতটার অর্থ বলো। পৃথিবীর যত তাফসীরের কিতাব আছে সমস্ত তাফসীরের কিতাবে এই তিন অক্ষরে এক আয়াতের অর্থ লেখছে, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু বিমুরাদিহি, এই আয়াতের অর্থ আল্লাহ এবং রসুলই ভালো জানেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের অর্থ আমাদের জন্য কি জাহের না গায়েব? এই আয়াতের অর্থ আমাদের জন্য, যেহেতু আমরা জানি না, শুধু জানেন কে? আল্লাহ এবং তার, আল্লাহ এবং তার, ওদের দলের হুজুরদের তাফসীরের কিতাব খুললেও দেখবেন এটাই লিখে রাখছে, ওদের দলের হুজুরদের তাফসীরের কিতাব খুললে দেখবেন এটাই লিখে রাখছে, পৃথিবী বিখ্যাত তাফসীরের কিতাব 62, তার উপরে আরো কিতাব আছে যেগুলো বিখ্যাত নয় কিন্তু তাফসীরের কিতাব, সমস্ত তাফসীরের কিতাব খুলবেন আলিফ লাম মিম এটার ব্যাখ্যা কেউ করে না,
অর্থ কেউ লেখে না একটা লাইনই লেখে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন অথবা লেখছে আলিফ লাম মিমের অর্থ আলিফ লাম মিম অর্থাৎ আমি এর দূরই জানি এর বেশি জানি না তাইলে এই আলিফ লাম মিমের তাফসীর জানে কে আল্লাহ আলিফ লাম মিমের তাফসীর আমার নবী জানে কার দাওয়া ক্ষমতায় আল্লাহ তাইলে আলিফ লাম মিমের তাফসীরের যেই ইলম এই ইলম আমাদের কাছে আমাদের কাছে আমাদের কাছে আমাদের কাছে নবীর কাছে নবীর কাছে আছে নবীর কাছে আছে এই তো ইলমে গায়েব নবীর কাছে আছে জোরে কর না সুবহানাল্লাহ ওরে ফাদান্দামা তোরে আর কেনে রে বুঝাইতো কেমনে বুঝাইতো তোমার যদি হিম্মত থাকে ইলমের বহর যদি থাকে আল্লাহর রাসূল ইলমে গায়েব জানে না এমন বাজে মন্তব্য করার আগে কুরআন শরীফে আলিফ লাম মিম আলিফ লাম র কাফ আয়া আইন সাদ আলিফ লাম মিম সাদ ইয়াসিন তাহা এই হরফে মুকাত্তাত গুলির একটা ব্যাখ্যা করে দেখাবি যদি করতে না পারো মানতে হবে আল্লাহর রাসূল আল মাগায়েব জানে ঠিক কি না বলেন বাবা এরপরে কি আর দলিল দরকার আছে ইলমে গায়েবের দলিল আর দরকার আছে নি যে বলবে নবী ইলমে গায়েব জানে না তারে কোরআন শরীফ খুল্লা দিয়ে কইবেন বলে আলিফ লাম মিম এটার ওয়ার্ডস করো আলিফ লাম মিমের ওয়াজ করো এই ছাত্র ভাই রে এই ছাত্র রে মাদ্রাসার ছাত্ররা আব্বা তোমরা মাদ্রাসাত পড়ো না আলিফ লাম মিম পড়ছো না তোমাদের যদি কোনো হুজুর কয় তোমরা কইবে যে হুজুর আলিফ লাম মিমের অর্থ কোন পারবানি কইতে আব্বা মাশাআল্লাহ এই ওরা ভবিষ্যৎ এরা ভবিষ্যৎ ভাই আরিফ বিন হাবিব এই ভদ্রলোকের আশেকান মহব্বত ওয়ালা যারা আছেন মুরিদান বা মুহিব্বিন আপনাদেরকে বলি আপনাদের হুজুর যে কইলো নবী ইলমে গায়েব জানে না আপনার হুজুররে দয়া করে একটু কইয়েন যাতে আলিফ লাম মিম এটার তাফসীরটা একটু কইরা দেয় এটার ব্যাখ্যাটা একটু কইরা দেয় কুরআন শরীফের হরুফে মুকাত্তাআত গুলির ব্যাখ্যা গ্রহণযোগ্য ব্যাখ্যা করে দেখ তাইলে তোমার হুজুর যে কইছে নবী যে ইলমে গায়েব জানে না এটার ব্যাপারে বিবেচনা করে দেখমু তোমার হুজুরের কথা সত্য না মিথ্যা ঠিক কি না বলেন হায় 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 মুসলমানের আরে আমার প্রিয় নবীর উম্মতের আরে বয়ান করছিলাম আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবা কেরামের সামনে ওয়াজ করতেছেন আমার উম্মতের সৃষ্টির আগে জন্মের আগে আমার উম্মত গুলা আমার সামনে দেখায়া আমার আল্লাহ আমারে দেখায়া দিল কে আমার উপর ইমান আনবো আর কে আমার উপর ইমান আনতো না আমার নবীজি এই বয়ান যখন করলেন মুনাফিকেরা নিজেরা নিজেদের মধ্যে কানা ঘোষা করতে লাগলো দেখো দেখো মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে রে যে সন্তান এখনো মায়ের গর্ভে জন্ম নেয় নাই ওই সন্তান এই নবীর উপরে ঈমান আনবো নাকি আনতো না এইটাও বলে এই নবী জানে মুনাফিকরা কইতাছে আর কি যে সন্তান মায়ের গর্ভ থেকে এখনো ভূমিষ্ঠ হয় নাই যে সন্তান এখনো মায়ের গর্ভে আসে নাই এই সন্তানটা এই নবীর উপর ঈমান আনবো নাকি আনতো না নবী বলে জানে অথচ আমরা এই নবীর সাথে থাইকা আমরা যে নবীর বিরোধিতা করি এই নবী খবর পায় না কেন নাউজুবিল্লাহ জোরে কর নাউজুবিল্লাহ তারার মনের মধ্যে এই কথা যখন আরম্ভ হইল রে সকলের মনের খবর আমার নবীকে জানার পাওয়ার দিয়েছেন কে জোরে বলেন না কে আমার নবীজির সঙ্গে সঙ্গে বসার থেকে দাঁড়িয়ে গেলেন মিম্বার মোবারকে উঠে গেলেন রাগান্বিত চেহারা লইয়া
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন এখন থেকে কিয়ামত পর্যন্ত কিয়ামতের ময়দানে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে সমস্ত বিষয়ে তোমরা আমাকে প্রশ্ন করো আমি নবী উত্তর দেওয়ার জন্য তৈরি আল্লাহু আকবার কিয়ামত পর্যন্ত কি হবে আমাকে প্রশ্ন করো আমি উত্তর দেওয়ার জন্য তৈরি কিয়ামতের ময়দান থেকে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তার নাম তার বাবার নাম তার বংশের নাম পর্যন্ত আমি নবী এই মুহূর্তে বলে দিতে পারি এক ব্যক্তি কয় হুজুর এই কিছু আছে না ব্যাককল টাইপের মানুষ নবীজি চেহারা মোবারক লাল হয়ে গেছে সাহাবায়ে কেরাম ভয়ে আতঙ্কিত হয়ে গেছে আল্লাহর রাসূল যদি নারাজ হয়ে যায় আল্লাহ গজব নাজিল করে দিব নবী যদি নারাজ হয়ে যায় আল্লাহ গজব নাজিল করে দিব সাহাবায়ে কেরামের ভিতরে ভয় কম্পন ছুটে গেছে এক ব্যক্তিকে হুজুর বললেন তোমার বাবার নাম কি নবীজি তার দিকে তাকায় বললেন তোমার বাবার নাম হুজাফা সুবহানাল্লাহ ওই লোক বলেন হুজুর জীবনে প্রথম আপনার দরবারে আপনার মজলিসে আসলাম বহু দূর আমার বাড়ি আমার বাবার নাম কি এখানে আমি ছাড়া আর কেউ জানে না আপনি যেহেতু বলে ফেলেছেন আপনি সত্য নবী আমি ঈমান আনলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় কয় ইয়া রাসূলুল্লাহ হুজুর আল্লাহ আমাদের রব আমরা এটা মানছি কোরআন আল্লাহ আপনি নবীর মাধ্যমে আমাদেরকে দান করেছেন হুজুর আমরা এটা মানছি হুজুর আপনাকে আল্লাহর রসুল হিসেবে পাঠাইছেন হুজুর এর উপরে আমরা ঈমান আনছি দয়া করে আপনি আর রাগান্বিত হবেন না হুজুর আপনি আমাদেরকে মাফ করে দেন হুজুর আমাদেরকে মাফ করে দেন হুজুর আপনি যদি রাগ হন আপনি যদি কষ্ট পান সব শেষ হয়ে যাবে হুজুর সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে কইছে আং তাহবাতু আলাম আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন তোদের জীবনে সব আমল ধ্বংস হয়ে যাইব তোরা টেরো পাইতি না শুধু যদি তোরা একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করো যদি নবীরে খালি এভাবে ডাক দেস হুজুর আপনারে আমরা নিজেদের মতো একজনের মতো আরেকজনের মতো আপনাকে ডাক দিলে আমাদের সব আমল শেষ হয়ে যাইব আর আপনি সেই নবী যেই রাগান্বিত হইছেন হুজুর আমাদেরকে মাফ করে দেন হুজুর আমাদেরকে মাফ করে দেন জোরে কন্যা সুবহান কোন নবীরে বলো এলমে গায়েব জানে না নবী এলমে গায়েব জানে না এইটা নিয়ে গবেষণা করতো কি সাহাবীরা না মুনাফিকেরা এই যে মাত্র আমরা ঘটনাটা বললাম নবী ওয়াজ করতেছিলেন এই যে ঘটনাটা এই ঘটনা কি নবীজি এলমে গায়েব জানে না এই ধরনের সমালোচনা গবেষণা নিজেদের মধ্যে কথাবার্তা বলতো কি সাহাবীরা না মুনাফিকেরা এ কথা বলেন না কেন কারা জোরে বলেন না কারা এখনো যারা বাংলার জমিনে নবী এলমে গায়েব জানে না বলে এরা ওই মুনাফিকদের প্রেতাত্মা ঠিক কিনা বলেন এরা ওই মুনাফিকদের দল ওদের বংশধর ওদের বংশধর এরা বলতেছে এদেরকে যত দলিল দিবেন এরা বলবেই যত দলিল দিবেন ওরা বলবেই কিন্তু বাবা ওদের দিকে তাকায় থাকলে লাভ হইতো না আমাদের কাজ আমরা নিজেরা কইরা আল্লাহ এবং তার রসুলের দরবারে নিজেকে পেশ করতে হবে আজকে দুনিয়ার মধ্যে যত মাস্তানি করার কইরালো দেখা যাইব কয়টি আর মাস্তান হইছ কেয়ামতের ময়দানে ঠিক কিনা বলে সেদিন দেখা যাইব তুমি কত বড় জানলে ওয়ালা হইছো আল্লাহর রসুলের সামনে তুই কেমনে দাঁড়াবি দেখে আমি আমার দয়াল নবীর সামনে দাঁড়াবো আমি আমার নবীজির আল্লাহ এলমে গায়েব দিছেন এই কথা মানতাম আমার নবীর মর্যাদা সব নবীদের উপরে এটা মানতাম আমার নবীকে আল্লাহ নূর মোবারক দিয়ে সৃষ্টি করেছেন আমি এটা মানতাম আমার নবীর আহলে বাইতদেরকে জীবনের থেকে বেশি ভালোবাসতাম আমার নবীর ভালোবাসার ক্ষেত্রে বাড়ি ঘর টাকা পয়সা ধন দৌলত সংসার পরিবার পরিজন কিচ্ছু চিন্তা করতাম না নবীর ভালোবাসায় কুরবান করে দিতাম আমি এটা নিয়ে নবীর সামনে কেয়ামতের ময়দানে দাঁড়াবো ইয়া রাসূলুল্লাহ কিছু করতে পারি নাই যথেষ্ট হয় নাই কিন্তু হুজুর সামান্য চেষ্টা করছি আর তুই যদি দাঁড়াস তুই কি করবি হুজুর আমি ওয়াজ করছি আমনে মাড়ি হুজুর আমি ওয়াজ করছি
আপনি এলমে গায়েব জানেন না হুজুর আমি ওয়াজ করছি হাসরের ময়দানে আপনার গুনাহ বেশি হইব না নেক বেশি হইব এটা লয়ে আপনি টেনশনে থাকবেন আপনি উম্মতের বাঁচাইবেন কুম্বালা এই সমস্ত চিন্তা ভাবনা আপনি থাকবেন এই সমস্ত ওয়াজ হুজুর দুনিয়াতে আমি কই কই আইছি আমি কই রাইছি আমার শাফাত করেন করব না করবে করবে আল্লাহর রাসূল তখন বলবেন সুহকান সুহকান দূর হ দূর হ তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই সেদিন কি উপায় হবে তোমার হুজুর দেখতে সুন্দর হ্যাঁ তোমার হুজুর সুন্দর শুদ্ধ করে কথা কয় হ্যাঁ তোমার হুজুর কথার ফাঁকে ফাঁকে ইংরেজি বুলি ফুটায় তোমার হুজুর অনেক শিক্ষিত নবীর নিরক্ষর তোমার আম্মা ভার্জিন নবীর বিবি উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভার্জিন না হ্যাঁ এই সমস্ত কথা তোমার এক হুজুর কইব আর ওই হুজুরের তুমি সমর্থন কইরা তুমি এককারে বেহেশতে যাইতাগা রেডি হয়ে গেছোগা কে দিছে তোর এই খবর এই বুয়া খবর তোরে কে দিছে রব্বুল আলামিন বলেন ওয়ালাকিন্নাল বিররু বরং নেক আমল হলো আপনাদের কষ্ট হয়ে যাইতেছে না রাইত অনেক হয়ে গেছে বাবা ও মা গো মা মুরা চপ কো আছে নি ব্রাহ্মণ কথা কাছে আছে হাসানি আচ্ছা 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 মুরব্বি বাজানে কই দছে হুজুর আর আচ্ছা এটা শেষ করে দাও জি ইনশাআল্লাহ কেন আপনাকে ধৈর্য হবে না না হায়াত মাত্র শুরু করছে ধৈর্য হবে তো হ্যাঁ যারা গেছে তারা মনে হয় আমি যতটুকু বুঝছি হয়তো জরুরত তিন চারজন দেখছি উঠছে হয়তো জরুরত উঠছে আপনাদের মনোযোগ ভালো লাগছে বেশি ভালো লাগছে ছাত্রটি এটি বাচ্চা হইয়াও ছোট মানুষ হইয়াও এই একেবারে চাতক পাখির কবুতরের বাচ্চার মতো রিসাই রয়েছে আমার খুব মায়া লাগতেছে ওদের জন্য আমি আমার বাচ্চাদেরকে একটু মায়া করি বেশি আমার মসজিদেও বাচ্চাগুলি সব আমি মিলাদের সময় নিয়ে সামনে দাঁড় করাই বাজান সবর আল্লাহ বলেন সব থেকে বড় নেক আমল হইল আমার উপর পূর্ণ ঈমান আনা ওয়াল ইয়াউমিল আখিরি এবং আখেরাত দিবসের উপর ঈমান আনা নবী বলেন হাশরের ময়দানে সর্বপ্রথম আমি নবী উঠব রে হাশরের ময়দানে আমি নবী জান্নাতি পোশাক পরা অবস্থায় উঠব প্রথমে উঠে চতুর্দিকে তাকায় যখন দেখবো ধুধু মরুভূমির নেয় গাছ নাই পালা নাই একটা প্রাণীর চিহ্ন নাই সঙ্গে সঙ্গে জমিনে সেজদা লাগায়া চোখের পানি ছাইড়া দিয়া বলবো আল্লাহ আপনি ওয়াদা দিছেন আমার না দেখাই আমার একটা উম্মত জাহান্নামে দিবেন না মালিক আমার না দেখায়া বুঝি আমার উম্মতের বিচার কইরা সবার শেষে বুঝি আমারে উঠাইলেন আল্লাহ কুদরতি ভাবে ডাক দিয়া কইব হাবিব সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠান গণবিজি আমি আল্লাহ সবার শেষে আপনারে উঠাই নাই আপনারে সর্বপ্রথম উঠাইয়া হাসরের ময়দানের উদ্বোধন করলাম নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন আমি নবী আল্লাহর কুদরতের জবান মোবারক কথা শুনে আমি নবীজি আল্লাহর প্রশংসায় মগ্ন হয়ে যাব আল্লাহর প্রশংসার পতাকা থাকবে আমি নবীর হাত মোবারকে প্রশংসা করতে করতে আরশে আজিমের ডান পাশে আমি নবী দাঁড়াবো আমার কদম মোবারকের নিচে সমস্ত নবী রাসূল এসে দাঁড়াবেন তারপর সমস্ত উম্মতরা চতুর্দিক থেকে এসে দাঁড়াবে আমি নবীজি উম্মতের মায়া এত পেরেশান থাকবো রে কিছুক্ষণ আরো সাজিমের ছায়া সেজদায় পড়ে রব্বি হামিলি উম্মত রব্বি সাল্লিম উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি
আরশ আযীমের ছায়ায় সিজদায় পড়ে আমি নবী চিৎকার দেব রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমারে দেন আমার উম্মতের আমলনামাগুলি আমার কাছে দেন তারপরে নবী বলেন আমি বলবো রব্বি সাল্লিম উম্মতি আল্লাহ আমার উম্মত কষ্টে আছে আল্লাহ আমার উম্মতগুলারে কষ্ট থেকে মাফ করে তাদেরকে শান্তি দেন জোরে কোন সুবহানাল্লাহ রব্বি সাল্লিম উম্মতি ও আল্লাহ আমার উম্মতের শান্তি দেন ইয়া উম্মতি হায় রে আমার উম্মত হায় রে আমার উম্মত হায় রে আমার উম্মত আবার নবী এভাবে চিৎকার দিবেন নবী বলেন কিছুক্ষণ সিজদা দিন আবার কিছুক্ষণ পরে দৌড়ায়া মিজানের কাছে যাইব যায়া দাঁড়ায়া দাঁড়ায়া দেখব আমার উম্মতের নেকের গুনাহ পাল্লায় উঠাইলে আমার উম্মতের সাথে কেমন আচরণ করে যদি দেখি আমার মহব্বত ওয়ালা কোন উম্মত নামাজের জন্য আটকায়া গেছে রে আমি নবী আমার নামাজ থেকে উম্মতের নেক আমলের পাল্লায় নামাজ দিয়া আমার উম্মতের জান্নাতের ফয়সালা কইরা দিমু যদি দেখি আমার কোন উম্মত তাওবার জন্য আটকায়া গেছে আমি নবী দৈনিক 100 বার তওবা করতাম আমার ওখান থেকে আমি আমার উম্মতের জন্য তওবা তার নেকরে পাল্লায় দিয়া আমার উম্মতের গুনাহগার উম্মতের জান্নাতি বানায়া দিব নবী বলেন এরপরে আমি নবী দৌড় দিব পুল সিরাতের কাছে পুল সিরাতের কাছে যায়া পুল সিরাতের পারে দাঁড়ায়া এতিমের মতো তাকায়া থাকবো আর চোখের পানি ফেলব আমি তাকায়া থাকমু আমার উম্মত কেমনে পার আমি রেডি থাকমু আমি তৈরি থাকবো আমার কোন উম্মত যদি পুলসেরাতের উপর থেকে নিচে পড়ে যাইতে নাই আমি নবী পুলসেরাতের কিনারে দাঁড়ায়া থাকবো না দৌড়ায়া পুলসেরাতে উঠা আমার উম্মতের হাত আমি নবীজি পাকড়ায়া ধইরা তার টাইনা পুলসেরাতে উঠায়া নিজে হাত ধরে পুলসেরাত পার করে দিব তারপরে দৌড়ায়া হাউজে কাউসারের কাছে আসব হাউজে কাউসারের কাছে আইসা আমার পিপাসার তো উম্মত গুলারে ডাক দিব আয় রে আয় আয় কার বেশি পিপাসা লাগছে আয় আমার উম্মত গুলি সিরিয়াল দিয়া দাঁড়াবে আমি নবী আমার উম্মতদেরকে হাউজে কাউসার পান করাইতে থাকবো করাইতে থাকবো করাইতে থাকবো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবী গো ও নবী আপনার এত উম্মত হবে 120 কাতার মানুষ কিয়ামতের ময়দানে হবে 80 কাতার মানুষ আপনার উম্মত হবে এত মানুষের হাউজে কাউসারের শরবত আপনি একাকি কেমনে দান করবেন এত পেয়ালা কোথায় পাবেন আমার নবী বলেন আয়েশা রে আয়েশা আসমানে আল্লাহ তারকা কেন দিছে জানুনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহ কয় নবী গো কেন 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 আমার নবী বলেন আসমানে তারকার সংখ্যা যত আমার উম্মতকে হাউজে কাউসারের শরবত পান করানোর জন্য এত পরিমাণে পেয়ালা আমার আল্লাহ আমি নবীরে হাশরের ময়দানে দান করবে ওই মায়ার নবী রহমাতুল লিল আলামিন আমার আল্লাহ ওই নবীর কথা বলেন আল্লাহ বলেন শোনো সব থেকে বড় নেক আমল হইল আল্লাহর উপর ঈমান আনবা ওয়াল ইয়াউমিল আখির আখিরাত দিবসের উপর ঈমান আনবা
সেদিন তোমার বিচার হবে আমার নবী বলেন সর্বপ্রথম হাশরের ময়দানে আমার উম্মতের নামাজের বিচার হবে নামাজ সম্পর্কে জিজ্ঞেস করবে নামাজ পড়িয়েন আমার আল্লাহ বলেন ওয়াল মালাইকাতি এরপর সবথেকে বড় নেক আমল হইল ফেরেশতাদের উপর ঈমান আনা ফেরেশতাদের উপর কেমন ঈমান আনবো বাবা ফেরেশতা আসেনি আসেনি জীবনে দেখছেননি তবুও বিশ্বাস করি কি করি না জোরে বলেন করি কি করি না আমাদের খেদমতে ফেরেশতা নিযুক্ত করেছেন কে জোরে বলেন কে ফেরেশতা আছে রে ও বাবা আমার একটু জবাব দেন ফেরেশতারা কি পুরুষ মহিলা হিজরা তাহলে কি এটার উপরে ঈমান আনতে হবে তাহলে কি ফেরেশতারা পুরুষ না ফেরেশতারা নারী না ফেরেশতারা হিজরাও না ফেরেশতাদের মধ্যে মানবীয় কোনো জিনসিয়ত নাই মানবীয় কোনো চাহিদা কোনো ক্ষুধা কোনো প্রয়োজন কোনো এস্তেনজার ব্যাগ এমন কোনো কিছু ফেরেশতাদের নাই ফেরেশতাদেরকে আমার আল্লাহ এমন ভাবে বানাইছে তারা পুরুষের জিনসিয়ত নারীর জিনসিয়ত এমন কি হিজরার জিনসিয়ত এ সমস্ত ব্যাপার থেকে তাদেরকে পবিত্র করে বানাইছেন কে আল্লাহ বিশ্বাস রাখতে হবে ফেরেশতা পুরুষ না ফেরেশতা নারীও না যদি পুরুষ হয় নারীর প্রয়োজন হবে যেমন আমরা পুরুষ বিয়ের প্রয়োজন হয় ঠিক কিনা যদি নারী হয় পুরুষের প্রয়োজন হবে কারণ আমাদের সমাজের নারীরা বিয়ে হয় তাদের জন্য পুরুষ স্বামী নির্ধারণ করা হয় আল্লাহর বিধান রসুলের বিধান এই জন্য ফেরেস্তারা নারীও না পুরুষও না ফেরেস্তা ফেরেস্তার মতো ফেরেস্তা পুরুষ এবং নারীর জিনসিয়ত থেকে সম্পূর্ণ আলাদা এরপরে আল্লাহ বলেন ওয়াল কিতাব এবং আমি আল্লাহর আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে আসমানি কিতাব কয়খানা আমার ছাত্র ভাইরা বলো আসমানি কিতাব কয়খানা 100 মাশাআল্লাহ সবাই জানে আসমানি কিতাব হলো 104 খানা মূলত আসমানি কিতাব 104 খানা না আসমানি কিতাব হইলো 4 খান আর বাকি 100 খান হইলো সহিফা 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 এই 4 খানা কিতাব কোরআন শরীফ নাজিল হইছে আমার দয়াল নবীর উপরে ইনজিল শরীফ নাজিল হইছে ঈসা নবীর উপরে জবুর শরীফ নাজিল হইছে দাউদ নবীর উপরে তাওরাত শরীফ নাজিল হইছে মূসা নবীর উপরে বাকি রইছে কত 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 ওই 100 কার উপরে নাজিল হইছে 100 সহিফা 10 খানা সহিফা হযরতে আদম নবীর উপর নাজিল হয়েছে 50 খানা সহিফা হযরতে শীশ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে 30 খানা সহিফা হযরতে ইদ্রিস আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে আর 10 খানা সহিফা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে আদম নবীর উপর 10 শীশ নবীর উপর 50 হইল 60 ইদ্রিস নবীর উপর 30 হইল 90 ইব্রাহিম নবীর উপর 10 হইল 100 মূসা নবীর উপরে 1 হইল 101 দাউদ নবীর উপরে 1 হইল 102 ঈসা নবীর উপরে 1 হইল 103 আমার নবীর উপরে 1 হইল 104 104 খানা কার বাণী জোরে বলতে হবে কার এর উপর ঈমান আনতে হবে কোন ধরনের লুকোচুরি কারচুপি একদিকে মানলাম আর একদিকে মানলাম না এমন কোন সিদ্ধান্ত নেওয়ার কোন সুযোগ আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন ওয়াল কিতাব যে ব্যক্তি আসমানি সমস্ত কিতাবের উপরে ঈমান আনলো আল্লাহ বলেন এই ব্যক্তি সবথেকে বড় নেক আমলের কাজ করলো এরপরে আল্লাহ বলেন ওয়ান নবীন সমস্ত নবীদের উপর যে ব্যক্তি ঈমান আনলো জোরে কন্যা সুবহানাল্লাহ নবীদের উপর ঈমান খেয়াল করেন নবীদের উপর ঈমান আমার নবীরে কোরআনুল কারীম দিয়েছেন কে এ কোরআনের পূর্ণ আলেম নবীকে শিক্ষা দিয়েছেন কে কোরআনের পূর্ণ ব্যাখ্যা সহ বয়ান নবীকে শিক্ষা দিয়েছেন কে আসমানের যত আলেম আছে সমস্ত আলেম নবীজিকে দান করেছেন কে জোরে কর মুসলিম শরীফের হাদিসে মোবারক নবী বলেন মেরাজের রাতে
আমি নবী যখন আল্লাহর সাথে কুদরতের দরবারে দিদারে গেলাম দিদারে আলাহিতে আল্লাহ এবং আমি একবারে আল্লাহর সামনে আমি নবী আল্লাহ বলেন আল্লাহ বলেন আল্লাহ বলেন তীরের ধনুকের দুই মাথা তীর সুতায় লাগায় টান দিলে দুই মাথা যতটা কাছে আসে আমি এবং আমার হাবিব তার থেকে আরো বেশি কাছাকাছি ছিলাম জোরে কর না আর আমার নবী বলেন রাআইতু রাব্বি আযযা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন আমি আমার এই চোখে আমার আল্লাহকে উত্তম সূরাতে দেখেছি মুসা নবী কয় রাব্বি আরিনি আল্লাহ আমারে দেখা দাও আল্লাহ কয় লাম তারানি আমারে দেখার ক্ষমতা তোমার মধ্যে নাই শুধু এখন না কখনোই দেখতে পারবা না মুসা নবী কয় মালিক কথায় তো মজা আপনার কথায় তো মজা যদি আপনার দিদার পাইতাম আপনি জানি কত মজার আল্লাহ কয় মুসা রে ও মুসা তুই ও নূর আমি আল্লাহ ও কুদরতের নূর কিন্তু আমার নূর বহন করার ক্ষমতা তোর শরীরে নাই আল্লাহ তবু একটু দেখতাম আল্লাহ কয় পাগলা যা তোর তো দেখা দিতে পারতাম না দেখা দেওয়া যাবে না আমার একটু নূর মুবারকের বিচ্ছরণ করব তুর পাহাড়ের উপরে তুমি যদি ওটা গিলতে পারো সহ্য করতে পারো তাইলে পরে তোমার লগে দেখার চিন্তা জোরে কর না সুবহানাল্লাহ আরশে আজিমের থেকেও 70,000 নূরের পর্দা মুবারকের ভিতর থেকে একটু ফাঁক করে আল্লাহ পাকের একটু নূর মুবারকের বিচ্ছরণ করলেন বিচ্ছরণ কেমন জানেন এই যে এই যে পোলাবেনে লেজার লাইট মারে না লেজার লাইট এই যে এই এই যে সবুজ লেজার লাইট আবার এই যে লাল রেজার লাইট দেখছেন নি বাজান মাশাআল্লাহ মুরব্বি বাজানো বুঝছে এই লাইটটা যদি মারে হ্যাঁ মনে করেন না এই এই যে দেখেন আরো ক্লিয়ার করে দেখাই মনে করেন না এই যে নূরের রেজার লাইটটা এইটার পিছনে জ্বলতেছে হ্যাঁ আপনারা কি ওখান থেকে দেখবেন খালি এইটারে একটু সরায় আবার ঢুকিয়ে ফেলাইছি তাহলে একটু দেখছেন নি একটু দেখছেন এক সেকেন্ড হইব নি এক মুহূর্ত এক মুহূর্ত এক মুহূর্ত কত দূর 100 মুহূর্তে এক সেকেন্ড 100 মুহূর্তে এক সেকেন্ড এই এই বাইর করে ঢুকাই লাইলাম তাহলে এক মুহূর্ত দেখলেন এই যে বাইর করে ঢুকাই লাইছেন এই যে একটু তাজার এই একটু পড়ছে নি এই একটুতে তুর পাহাড় জ্বললা শেষ জোরে কোন সুবহানাল্লাহ আয় হ্যাঁ এইটারে বলেন বিচ্ছরণ একটু বিচ্ছরণ করছে তুর পাহাড় জ্বললে শেষ আর আমার নবী বলেন আমি আল্লাহর আরশে আজিমে সূরা নাজমে আল্লাহ কয় আমি এবং আমার হাবিব তীরের ধনুকের দুই মাথার থেকে আরো কাছে নবী কয় রাআইতু রাব্বি আযযা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন আমি আমার এই চক্ষু দিয়া আমার আল্লাহর সামনের থেকে উত্তম সূরতে দেখেছি নবী গো আল্লাহ দেখা পাইলেন আল্লাহ আপনারে কি দিল আমার নবী বলেন রব্বুল ইজ্জত আমি নবীরে দাওয়াত দিয়ে আল্লাহর বাড়িতে নিছে আমাদের দেশে অনেক মানুষ ওয়াজ করে অনেক হুজুররা যারার হাদিয়া কম ঠিক মতন দাওয়াত পায় না ওই হুজুররা হাদিয়ার বিরুদ্ধে ওয়াজ করে আছে না যে ওয়াজ করে হাদিয়া নাই কুইয়া নাই আগে নাই নাই এগুলি জায়েজ নাই এই ধরনের কিছু কথা অনেকে কয় ওরে আমার ভাই আমার নবীরে আল্লাহর বাড়িতে দাওয়াত দিছে আল্লাহ কে দাওয়াত দিছে আল্লাহ আমার নবীরে কত ধরনের হাদিয়া দিছে দেখেন সুবহানাল্লাহ কারণ নবীজির হাদিয়া সর্বপ্রথম তো ইয়া বোরাক পাঠাইছে সর্বপ্রথম কি পাঠাইছে অর্থাৎ গাড়ি পাঠাইছে আমার বাড়ির দাওয়াত আমার হাবিব রে লইয়া আইও আপনারাও হুজুর করে দাওয়াত দিলে আগে গাড়ি ফাটানো উচিত যদি গাড়ি না ফাটান তাহলে গাড়ি ভাড়া টিয়া ফাটাই দিবে শিখতে হবে আমল করতে হবে তো আল্লাহ নিজে যেটা দেখাই দিছে ঠিক কিনা বলেন এটা আমল ইবাদত এটা ইবাদত আচ্ছা সর্বপ্রথম গাড়ি ফাটাই দিছে শুধু তো গাড়ি ফাটায় না লগে লোকও ফাটাইছে জিব্রাইল আমিনকে পাঠাইছে সুবহানাল্লাহ রাহবার পথ দেখানে ওয়ালা পর্যন্ত পাঠাইছে ওই আমি আজকে আমার সময় মাস্টার সাহেবরে খালি ফোন করি মাস্টার সাহেবকে ব্রিজের ধারে গেছে তো ব্রিজের ধারে গেছে তো আন দেশো কি ব্রিজের টান আছে আমি তো কই কোন ব্রিজের ধারে আমি তো মনে বুঝি বুঝি অনেক বেশি আগায় গেছে যায় বুঝি আমারে ফোন করব
আমি চিন্তা করছি যদি মাহফিল কমিটি লোক পাঠায় তাহলে তো মাহফিল কমিটির দায়িত্ব হইলো যারে পাঠাইতেছে তার মোবাইল দিয়া ফোন করে মাহফিল কমিটি কথা কইয়া দিব যে এই নাম্বার নিয়া লোক যাবে এই নম্বরে ফোন করলে তার সাথে আপনি আসবেন নালে তো আমরা তো জীবনের রিক্স বুঝেন তো হায়াত মওত আল্লাহর হাতে কিন্তু সাবধানতা তো অবলম্বন করতে হবে এইজন্য আল্লাহ নবী নবীকে মেরাজে নেওয়ার জন্য রাহবার পাঠাইছে নবী মেরাজে গেছে এটা লম্বা কথা ওদিকে লম্বা করব না নবীজি আল্লাহর দরবারে গেছে পরে আল্লাহ নবীজির সামনে যখন নিজে প্রকাশ হলেন আল্লাহ নিজে নবীজির সামনে যখন প্রকাশ হইলেন তখন নবীজিরে আল্লাহ একটা হাদিয়া দিয়েছে কি হাদিয়া আমার নবী বলেন আল্লাহ পাকের কুদরতের হাত আমি নবীর বুক মোবারকের উপরে রাখলেন আমার তখনও পরিপূর্ণ অনুভূতি শক্তি ছিল আল্লাহর কুদরতের হাত মোবারকের ঠান্ডা শীতলতা আমার অনুভব হচ্ছিল ইনি আমার নবী মিয়া গৌরব হয় আমার বলতে আমার অহংকার হয় আমার নবীর কথা বলতে মুসা নবী দেখতে চাইল তুর পাহাড়ে পাহাড় জ্বললে শেষ আর আমার নবী আল্লাহ স্বয়ং নিজে নবীজির বুক মোবারকের উপর হাত রাখলো জোরে কন্যা সুবহানাল্লাহ এইখান থেকে প্রমাণ হয় আমার নবী নূর আল্লাহ নূর মোবারকের তাজাল্লি লাগিয়া পাথরের পাহাড় মাটির পাহাড় তুর পাহাড় জ্বললে শেষ যদি আমার নবী মাটি হইতো আল্লাহর কুদরতের হাত মোবারক লাগার সাথে সাথে জ্বললে মাটি হয়ে যেত সুরমা হয়ে যেত ঠিক কিনা বলে কিন্তু নবী জ্বলছে জ্বলছে কেন জ্বলে নাই কেন জ্বলে নাই আগুন চিনেননি কথা কেন আগুন চিনেননি আপনার এই কোন আগুন কি আরেকটা আগুন রে জ্বালানোর ক্ষমতা রাখে একটা আগুন কি আরেকটা আগুন রে জ্বালায় দেয় যত যত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হোক না কেন এক আগুন কি আরেক আগুন রে জ্বালায় দেয় আগুনের কাম হলো অন্য কিছু জ্বালায় দেবো কিন্তু নিজেরে না ঠিক কি না আল্লাহ হচ্ছেন কুদরতের নূর নিজে নূরে জাতি আল্লাহ হচ্ছেন নূর আমার নবীজিরও নূর মোবারক দিয়ে বানাইছে কে আল্লাহর নূর নবীজির নূর মোবারকের সাথে আল্লাহ লাগাইছে আমার নবীজির নূর হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল নূর এত পাওয়া যে নূর মোবারক স্বয়ং আল্লাহ পাকের নূর মোবারকের তাজাল্লি নেওয়ার ক্ষমতা রাখে যার কারণে আল্লাহ আমার নবীজির বুক মোবারকের উপর হাত রাখলে নবী কয় আমি সেন্সলেস হই নাই জ্ঞান হারাই নাই আমার দৃষ্টি বিভ্রাট হয় নাই মস্তিষ্ক বিগড়ে যায় নাই আমি পরিপূর্ণ অনুভব শক্তি পর্যন্ত ছিল আমি নবী খেয়াল করলাম আমার বুকে ঠান্ডা শীতলতা অনুভব করলাম এই ঠান্ডা শীতলতার মাধ্যমে আসমান এবং জমিনের যত এলেম আছে সমস্ত এলেম আল্লাহ আমি নবীর এলেম মোবারকে ঢুকিয়ে দিছে জোরে কন্যা সুবহানাল্লাহ এরপরেও যদি কেউ কয় নবী এলমে গায়েব জানে না তাইলে তার বিরুদ্ধে বলার একটাই কথা ভাই তুমি যেন আবু জাহেল তুমি নিজেও এটা জানো না নিজের খবর লও নবীর খবর লইয়া পরে এই জন্য রব্বুল ইজ্জত বলেন ওয়ান নবীন নবীদের উপরে ঈমান আনতে হবে বাবা সমস্ত নবীদেরকে নবী হিসেবে সৃষ্টি করেছেন কে সব নবীরা জমিনে আগমন করেছেন নবী হইয়া পাঠাইছে কে সব নবীরা দুনিয়ায় আগমন করেছেন নবী হয়ে আমার নবী দুনিয়ায় শুধু নবী না নবী এবং রসুল হয়ে আগমন করেছেন সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে ওয়াজ করছেন কে জোরে কোন কে আরো জোরে কোন কে রব্বুল ইজ্জত বলেন ঈমান আনবা পাঁচ জিনিসের উপর আল্লাহর উপর আখিরাত দিবসের উপর কিয়ামত দিবসের উপর কিতাবের উপর নবীদের উপর কয়টা নবী কিতাব ফেরেশতা কিয়ামত আল্লাহ কত কত এ কত আরে কথা কর না কত আমি জানি না কেন জানি আজকে এমন কিছু কথা আসতেছে যেগুলো কোথাও বলি নাই এটা আল্লাহর কোন রহমত কয়টা কয়টা জিনিসের উপর ঈমান আনতে হবে এই আয়াতে বর্ণিত কয়টা
এই পাঁচটা পাঁচের মাঝে মধ্যে যদি আমরা পাঞ্জা কই দোষিব নাকি দোষিব আমার নবী আহলে বাইত হযরতে আলী আহলে বাইত হযরতে ফাতিমা আহলে বাইত হযরতে ইমাম হাসান আহলে বাইত হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুম পাক পাঞ্জাতন জোরে কোন সুবহানাল্লাহ ইমান আনবেন পাশের উপরে ভালোবাসবেন পাঁচজনেরে আল্লাহু আকবার ইমান আনতে হবে পাঁচের উপরে ভালোবাসবেন পাঁচজনেরে আমরা সুন্নিরে জন্য বলি পাক পাঞ্জাতন এই পাঁচজনেরে পবিত্র করেছেন কে আল্লাহ আমার আল্লাহ নিজে কোরআনুল কারীমে আহলে বাইতের পবিত্রতার বর্ণনা দিবেন গেলাম না ওদিকে আল্লাহ বলেন সবচেয়ে বড় নেক আমল হইলো পাঁচ জিনিসের উপর ঈমান আনা আরো কিছু নেক আমল আছে বলবো আমনে গো কষ্ট হয়ে যাইতেছে মাইকেলা বাইকা কইতে দেন এ পাগলা ওয়াজ শুনতেছে কি মাইকেলারা দেখি ঘুম যায় সব জায়গা মাশাআল্লাহ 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 হ্যাঁ আল্লাহ তারে বরকত দান করুক জোরে কোন আমিন মাইকে সাউন্ডটা দেখছেন নি মাশাআল্লাহ এখন বাইরে সাউন্ড ঠিক আছে নি বাইরে তে করাইছো সব সুন্দর আছে না কথা বলতেও সুন্দর লাগতেছে তার সেটআপ কিন্তু সুন্দর মাশাআল্লাহ রব্বুল ইজ্জত বলেন এগুলো হলো ঈমান ঈমানের ক্ষেত্রে পাঁচটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করবি রব্বুল আলামিন বলেন এটা সবচেয়ে বড় নেক আমল এবার আসো আসল আমল ওয়াতাল মাল আলা হুব্বিহি তোমার আমি আল্লাহ যে সম্পদ দিছি তা থেকে তুমি আমি আল্লাহর মহব্বতে দান করবা সুবহানাল্লাহ আল্লাহর ভালোবাসায় আল্লাহর মহব্বতের জন্য দান করবা দান করবা দান করবা রব্বুল ইজ্জত রব্বুল আলামিন ও পরওয়ারদিগারে আলম আপনার ভালোবাসার জন্য কারে দান করবো আমার নবী বলেন যাউল কুরবা তোমার আত্মীয়ের মধ্যে যে ব্যক্তি গরিব আছে তারে দান করবা সুবহানাল্লাহ গরিব আত্মীয়রে দান করবা তাহলে দানের ক্ষেত্রে সর্বপ্রথম অগ্রাধিকার রাখে কে আত্মীয় নিকট আত্মীয় নিকট আত্মীয় কাছের বাবার রক্তের সম্পর্ক মায়ের রক্ত সম্পর্ক যারা প্রথমে তারা তারপরে বাবার রক্ত সম্পর্ক না কিন্তু বাবার দিকের দুঃসম্পর্কে মায়ের দিকের দুঃসম্পর্কে যারা তারা তারপর পাড়া প্রতিবেশীরা রব্বুল ইজ্জত বলেন ওয়াল ইয়াতাম তোমারে আমি যেই সম্পদ দিছি এখান থেকে তুমি ইতিমেরে দান করবা এটা সবচেয়ে বড় নেক আমল ওয়াল মাসাকিন এবং যারা গরিব মিসকিন গরিব যারা মিসকিন মিসকিন কারে কয় জানেন নি খালি মিসকিন তো নাম শুনি যার বাসস্থান আছে থাকার জায়গা আছে কিন্তু উপযুক্ত রোজগারের পথ নাই অথবা নিজে রোজগার করার সামর্থ্য রাখে না তারে কয় মিসকিন আর ফকির ফকির কারে কয় যার খাওনের জায়গাও নাই রোজগারের অবস্থাও নাই মানে যার কিছু নাই এদারে কয় ফকির বুঝছেন ভিক্ষুক ফকির যেটা আর কি এটারে বলে এটা আরেকটা ফকির আছে হাই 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 ওই ফকিরের ওয়াজ করলে সারা রাত যাইব শুধু এক লাইন বলি আমার নবী একটা হাদিস মোবারকে বলেন এমন কিছু ফকির আছে এমন কিছু ফকির আছে যারা রাস্তা দিয়ে চলে ছিড়া ফাড়া কাপড় চোপড় পরে চুল এলোমেলো ধুলাবালিতে মিশ্রিত দেখলে পছন্দ হয় না কেউ তারে দাম দেয় না মূল্যায়ন করে না কোনো মানুষের দরজায় গেলে দূর দূর করে তাড়িয়ে দেয় লাও আকসামা আলাল্লাহি লাআবারা নবী কয় এই মানুষটা যদি আল্লাহর কসম করে কোনো কিছু বলে বসে আল্লাহ তার কথা অনুযায়ী তা দিয়ে দেয় ফকির লাল কাপড় ফিন্দুর না দেখলে দূরে নি দিয়েন না লাল কাপড় ফিন্দুর না দেখলে দূরে নি দিয়েন না লাল শালু কে আমাদের দেশে অনেকে কটাক্ষ করে যেতে লাল শালু লাল কাপড় ফিন্দা ঘুরে তার সঙ্গে ভালো আচরণ করতে পারলে করবেন না করতে পারলে আমরা আপনার মতো থাকেন তে তার মতো থাও তে যদি বন্ডামি করে আর যদি ভাব ধরে তাহলে হিসাব দিতে হবে কার কাছে কিন্তু তে যদি আল্লাহর ফকির হয় আর আপনি যদি কোনো বেয়াদবি করেন শেষ একেবারে শেষ কি লিগা জানেন নি
তিনি যদি ফকির আল্লাহর ওলি হয় আর আপনি যদি তার সাথে কোনো বেয়াদবি করেন আপনি ডাইরেক্ট আল্লাহর দুশমন হয়ে যাবেন গা আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব যে ব্যক্তি আমার ওলিদের সাথে দুশমনী করে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম তাহলে আল্লাহ যার বিরুদ্ধে যুদ্ধ করে এটা কি আল্লাহর বন্ধু না দুশমন তাহলে আপনি আর আমি কিন্তু আসামি হয়ে যাব এই জন্য বলি বেয়াদবি থেকে গায়রে হাজির ভালো এটার বাংলা অর্থ হলো বেয়াদবি থেকে অনুপস্থিত ভালো অর্থাৎ বেয়াদবি করনের তা আমি হেন যাব না আমার বেয়াদবি করানোর দরকার নাই হেন যাও না দরকার নাই সাবধান সাবধান হ্যাঁ একটা কথা মনে পড়তাছে আমার জীবনের বাস্তব কথা কিন্তু বলা যাইব না রে বাপ নিষেধ আছে হ্যাঁ না বেটা মই একবার ঠাই শেষ হয়ে যাবো এই কথা বলা মাত্র একদিক অবশ হয়ে যাব আল্লাহর কোরআন হাতে নিয়ে বলি আল্লাহর কোরআন হাতে নিয়ে আল্লাহর কসম করে বলি এমন একটা কথা আমার এখন মনে পড়তেছে আমি এটা বলতে পারবো না আমার ডাইরেক্ট নিষেধ করছে যেদিন বলবো সেদিন আমার একদিকে অবশ হয়ে যাব ডাইরেক্ট ইশারা দিয়ে দেখাইছে তাও ডান পাশ বরবাদ হয়ে যাব হ্যাঁ বলতে পারতাম না কিন্তু যে ভদ্রলোক কথাটা বলছেন লাল কাপড় পরবেন না আর আমি যেমনে কোরআন সুন্নাহ বলি আপনাদেরকে মনে হয় আমি কোনো ভণ্ডরে বিশ্বাস করব আপনারা ফাঁকি দিতে পারবো কিন্তু আমরা ফাঁকি দিতে কইয়া দেওয়ার লাগবো ঠিক নি বাজা কইয়া দেওয়ার লাগবো গেলাম না হেদিকে বাদ দেন গোপন কথাটা দিছি কইয়া আল্লাহ জানে কি হয় যাক আসল কথা তো কই নাই আল্লাহ মাফ করুক আউলিয়া কেরামদের আল্লাহ এমন পাওয়ার দিছে তাদের নজরের ভিতরে থাকে তাদের আশিকিন জাকিরিন মুহিব্বিনেরা মুরিদিনেরা সুবহানাল্লাহ সংক্ষেপে শেষ করি বাবা আল্লাহ বলেন ওয়াল মাসাকিন যারা মিসকিন গরিব তাদেরকে সাহায্য করবা তোমার যা আছে তার থেকে দিয়ে সাহায্য করবা এটা সর্বোত্তম নেক আমল ওয়া বানাস সাবিল আল্লাহর রাস্তায় যে মুসাফির যিনি মুসাফির তাকে সাহায্য করবা নিয়ে আসেন হ্যাঁ মুরাদ সাহেব নিয়ে আসেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম দুইটা বাজে এই বেটা তিন ঘন্টা মানুষ ওয়াজ করে নি অন্তর জমানায় 40 মিনিট করে ওয়াজ করে 50,000 টেল হয়ে যায় বেটা না আবু তোহা আদনানে কয়দিন আগে হ্যাঁ 17 মিনিট বেলে ওয়াজ করছে 16-17 মিনিট কেউ কয় 31 মিনিট কেউ কয় 16 মিনিট 17 মিনিট এ বেটা 50,000 দিয়ে দিছে হ্যাঁ রে আর তো লস হয়ে গেল যে কিন্তু টাকা পয়সা বড় বিষয় না আপনাদের যে তাওয়াজ্জু মহব্বতটা পাইছি আপনাদের নিয়তগুলো 100% খালেস বিদায় আজকে এমন কিছু কথা বের হয়ে আসছে যেটা বলবো বলে কল্পনাও করি নাই আল্লাহ প্রত্যেকের মনে নিয়ত কবুল করুক প্রত্যেকের তাওয়াজ্জু কবুল করুক প্রত্যেককে খাঁটি ইমানদার হিসেবে কবুল করুক নূর নবীজির দিদার প্রত্যেককে নসিব করুক বাবা খেয়াল করেন দান করবেন প্রথমত নিজের আত্মীয় দ্বিতীয়ত এতিম তৃতীয়ত মিসকিন চার নম্বরে মুসাফির হুজুরদেরকে হাদিয়া দেওয়ার বিপরে ব্যাপারে এখান থেকে দলিল নেওয়া যায় আলেমদেরকে হাদিয়া দেওয়া কারণ আলেমরা হইল প্রত্যেকদিন সর্বোত্তম মুসাফির ওনারা সফরও করতেছে আবার সফরটা দুনিয়াবি উদ্দেশ্যে না আল্লাহর দ্বীনের খেদমতের উদ্দেশ্যে ঠিক কিনা এরা হলো সর্বোত্তম মুসাফির এদেরকে দান করবেন নির্দেশ কার জোরে বলেন না কার তাহলে আপনারা যে হাদিয়া দেন এটা কি নাজায়েজ সওয়াবের কামনি আল্লাহর হুকুম পালন করেন আল্লাহ সবাইরে বরকত দিক কোন আমিন এরপর আল্লাহ বলেন ওয়াসাইলিন ভিক্ষুক ভিক্ষুক ওয়াসাইলিন যে ভিক্ষুক ভিক্ষুক কারে কই বলছি না যার কিছু নাই ভিক্ষা ছাড়া আর কিছু নাই আমাদের দেশে তো পেশাদার ভিক্ষুক আছে ভিক্ষুকদের ব্যাপারে আপনাদেরকে একটু সাবধান করি অনেক ভিক্ষুক দেখবেন হাতে ভিক্ষা করে কিন্তু হাতে ক্লিন শেপ আসেনি দেখবেন হাতে হাত নাই পাও নাই হাতে ভিক্ষা করে কিন্তু হাতে ক্লিন শেপ সাইরেনা পয়সা জীবনে তারে দিবেন না আপনার টাকা নিয়ে এসে নবীর কলিজায় খুর লাগায় বুঝতে পারছেন তোমার কথা অনেক মহিলা আছে ভিক্ষা করে পর্দা নিশিন না বেপর্দায় এদেরকে ভিক্ষা দিবেন না যদি ভিক্ষা দেন তাহলে মহিলারা কইবেন বলে আয় তোরা একটা বোরকা কিনে দিই
ভিক্ষা করবে যখন আয় তোর একটা বোরকা কিনা দিই, যদি সামর্থ্যবান হন 2-4-500 টাকা দিয়ে একটা বোরকা কিনা দিয়ে বলে গাদ দে গাদ দে। এবার মানুষের কাছে ভিক্ষা কর, মুখ ঢাক গিয়া মানুষের কাছে এবার চাও, এবার তোমার একটা বই দইব। তুমি উদাম বাদাম হইয়া এরপরে দিয়ে কি করো না করো, এ সমস্ত কাজ করবা, পর্দা পুশিদার খবর নাই, তুমি ভিক্ষা করতে নেমে গেছো গা, এদেরকে ভিক্ষা দিবেন না, খবরদার। ওয়াসাইলিন, ভিক্ষুককে ভিক্ষা দিও, মূল ভিক্ষুককে, যে আয়েশা কেবল আল্লাহর ওয়াস্তে। কোন ব্যক্তি যদি আল্লাহর ওয়াস্তে কিছু চায়, আমার নবী হাদিসে মোবারককে বলেন, কেউ যদি তোমার কাছে বলে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, তারে খালি ফিরাইস না, সুবহানাল্লাহ কর, আল্লাহর ওয়াস্তে কিছু দেন কইলে খালি ফিরাইও। আমার নবীর দরবারে এক ফকির এসে কয়, হুজুর আল্লাহর ওয়াস্তে আমার কিছু সাহায্য করে। আমার নবী বলেন, তোমারে কি সাহায্য করবো? কয় হুজুর আজকে 3 দিন হয়েছে আমার বাড়ির চুলা আগুন জ্বলে না, বাচ্চাটি না খাইয়া ছটপট করতেছে, গলা কাটা মুরগির মতো মরে যাবে এরকম ছটপট করতেছে, হুজুর আমারে আল্লাহর ওয়াস্তে কিছু সাহায্য করে। আমার নবী বলেন, বাবারে এমন লোকের কাছে হাত বাড়াইছো যেই লোকের ঘরে 7 দিন ধরে চুলায় আগুন জ্বলে। ওরে ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, মাস যেত নবীর চুলায় না জ্বলিত আগুন, না জুটিত একটি দানা খেজুর কোনো দিন, হায় রে আমার নবীর মায়ার ধি। যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না, যারা না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না, ওই নবী এত কষ্ট করে গেছে বাবা আমার আর আপনার জন্য। মাস ভরে চুলা আগুন জ্বলে নাই, কোরবানি আসলে 2টা কোরবানি দিতেন, সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো হুজুর একজনের তো একটা কোরবানি দিলে হয়ে যায়, আপনি 2টা কোরবানি কেন দেন? নবী কয়, আনাস আমার বহুত গরিব উম্মত আছে রে, কোরবানি দেওয়ার আশা থাকবো কিন্তু দিতে পারতাম, আমার ওই গরিব উম্মত গুলার পক্ষে আমি নবী কোরবানি আদায় করে দিয়া গেলাম। ও আমার মুমিন ভাই, আমার নবীর মত দরদি আর না, ও আমার মুমিন ভাই আমার নবীর মত দরদি আর না, আরে এমন দয়ালো নবী, ওরে এমন মার নবী আর হবে না, এই দরায় আমার নবীর মত দরদি আর না, ও আমার মুমিন ভাই আমার নবীর মত দরদি, ও নবীজি রুজহাসরে কঠিন দিনে কে তরাইব আপনি বিনে গো, পুলসে রাতে কঠিন দিনে কে তরাইবে আপনি বিনে গো,
আপনি সাড়া আমাদের তো আপনি সাড়া আমাদের তো জামিনদার কেহ নাই আমার নবী মত দরদি আর না ও আমার মুমিন ভাই আমার নবীর দরদি আর ও নবীজি ওদের কথা স্মরণ হলে বুক বাসে নয়নের জলে গো দিবানিশি কান্দি গো পাপীরা দিবানিশি কান্দি গো পাপীরা বসে বসে নিরালায় আমার নবীর মত দরদি আর নাই ও আমার মুমিন ভাই আমার নবীর মত দরদি আর নাই ওরে মন দয়াল নবী ওরে মন দয়াল নবী আর হবে না এই ধরায় আমার নবীর মত দরদি আর নাই ও আমার মুমিন ভাই আমার নবীর মত আল্লাহ নবীর মহব্বত দিয়ে আমাদের প্রত্যেকের অন্তরকে পরিপূর্ণ করে দে আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের তমাম গুনাগুলি মাফ করে দে নারায় তাকবীর নারায় তাকবীর নারায় রিসালা নারায় রিসালা মনির ইসলাম মুরাদ চৌধুরী সাহেবের আগমন পীর সাহেব মুরাদুল মনির ইসলাম মুরাদ চৌধুরী হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে দীর্ঘ ভূমির পক্ষ থেকে কথা আরো কিছু রয়ে গেলেও বলার সুযোগ আর নেই সময় অনেক আগেই শেষ হয়েছে হুজুর আসতে দেরি করছেন হয়তো আইসা একটু রেস্ট করছেন তারপরে আসছেন আর সামনে বাড়া ঠিক হবে না হুজুর চলে আসছেন তবে কয়েকটা আমলের কথা সর্বশ্রেষ্ঠ আমলের কথা আল্লাহর কোরআন থেকে বলে গেলাম পাঁচ জিনিসের উপর ঈমান আনবেন দান করবেন কিছু জায়গায় এক নম্বরে নিজের আত্মীয়ের গরিবদেরকে দুই নম্বরে এতিমদেরকে তিন নম্বরে মিসকিনদেরকে চার নম্বরে মুসাফিরদেরকে পাঁচ নম্বরে ভিক্ষুকদেরকে ছয় নম্বরে হইল যারা গোলামির থেকে মুক্তি পেতে চায় এখন তো গোলাম প্রথা নাই তো আগে ছিল এটা তবে এখনো আমরা ইনডাইরেক্ট গোলামি অনেকে করতে হয় যেমন